Bande Guru Padadandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nitta Ananda Sahoditam Sri Nanda Nandanang Bande Radhika Charanodayam Gopijana Samayuktam Bindavanam Manohar Vancha kalpataru vaschaki pasindu bevacha Patitanang pavune bhavaishnavi bhyo namo namah Mukam karoti vachalang pangung lang haitagirim Yatki patamahang bandi paramananda madhavam Brindavai Tulside Bhai Piyavai Kesava Sacha Shna Bhakti Pade Devi Satya Vattvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottamam Deving Sarasating Vyasam Tato Jayo Mudirai Sankirtane Krishna Kathopadeshe Gauri Patrasya Prakasanecha Sadanurakta Guru Bhakti Yukto Bhakti Pramadakya Jagod Bharanya Deyam Deyam Sada Paribhavagna Bhavishchaduham Tethas Padam Siva Virinchenutam Saranyam Bhittatiham panatopal bhavadiputam Bande mahapurushate charanarvindam Yatpad pallavanakachandamani chataya Visvarjita kimapi gopavadushvadarshi Purnanuragarasa sagara saramurti Saradhikamai kadam kipam karos Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Hare Krishna, Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare. Ajanulambita bhujo kanuka badato, Sanketanai kapitaro kamala yatakshu. Visham baro dija baro jugadharma palo Bande jagat priyakaro karuna bhataro Hare Krishna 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 Hare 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 Rama Ram Ram Hare Ajanulambita bhujo kanuka badato Sankirtanai kapitaro kamala yatakshu Visham baro dija baro jugadharma palo Bande jagat priyakaro karuna bhataro Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Namami Gange Tava Pada Pankajam Sura surair bandito dibbarupam Bhuktin cha muktin cha dada sinityam
bhavanurupena sadanaranam Ganga-taranga-ramaniya-jata-kalapam Gauri-nirantara-vibhushi-tobam-bhagam Narayano-priyamanangamada-paharam Varanasi-purapati-bhajavi-shanatham Vagi-sajasya-vadane Lakshmir jasya cha bakshasi yasaste hidaye sambhir tvam nishingam aham bhaje Hare Krishna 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 Hare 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 Rama Ram Ram Hare Sangsar Sindhu Tarani Hidayam Jadi Sad Sankirtanam Ritarase Ramate Manoshche Premam Budhau Viharani Jadi Chitta Bitti Chaitanya Chanda Charane Kurutanuragam Chaitanya Chanda Charane Kurutanuragam Sangsar Sindhu Tarane Hidayam Yadi Sad Sankirtanam Ritarase Ramate Manoshche Premam Budhau Viharane Yadi Chitta Bitti Chaitanya Chanda Charane Kurutanuragam Chaitanya Chanda Charane Kurutanuragam Gauriya Goshtipati Gauriya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada janichen Sri Chaitanya Mahaprabhur Achar Adorshete Pratishthito Hote Parle Tobei Pocharok Hoa Jay Gauriya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada janichen Siman Mahaprabhu Paratpar Akhileshwar Tar Acharanate Sammak Rupe Sampurna Rupe Supotishchito Hote Parle Tar Adorsho Acharan Jivane Grohon Korte Parle Tobei Take Gauriya Procharok Bole Bola Jete Pare Srila Saraswati Thakur Ek Jaygay Shikkhito Samaje প্রচন্ড কঠোরভাবে একটা কথা বলেছিলেন যে গৌড়ীয় মঠের কর্তব্যটা কি সমাজে তো অনেক বিভিন্ন রকমের প্রচার চলছে কিন্তু আমরা একটা কথা শুনেছি পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে আর শ্রীমদ্ ভাগবত আর ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন বস্তু অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য অভিন্ন বস্তু শ্রীমদ্ ভাগবতজি মহাপুরাণ সম্বন্ধে শ্রীল পরীক্ষিত মহারাজ তার সম্মুখে শ্রীল পরমহংস শ্রেষ্ঠ Sukhdev Goswami বলেছিলেন রাজন তুমি যাকে ভাগবতী মহাপুরাণ বলে জানো এই যে সামনে রয়েছে ইনি কিন্তু সাক্ষাৎ কৃষ্ণ এবহি নো আদার দ্যান কৃষ্ণ কৃষ্ণ ছাড়া অন্য কেউ কিন্তু নয় কিন্তু কৃষ্ণ রয়েছেন গ্রন্থ রূপে শব্দ ব্রহ্ম রূপে কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার কলিকালে পাপের প্রাবল্য বেশি কলিকালে কখনোই কৃষ্ণ সাক্ষাৎ লুকিয়ে আসতে পারেন কিন্তু সাক্ষাৎ কৃষ্ণ বলে পরিচয় দিতে পারবেন না হয়তো সেই কারণে হয়তো না অবশ্যই সেই কারণে পরাত্পর অখিলেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ কৃষ্ণ বস্তু হয়েও নিজেকে
ভক্ত বলে সন্ন্যাসী বলে পরিচয় দিচ্ছেন। আর সুখদেব গোস্বামীর কথাও অবশ্যই সত্য, সেখানে বলছেন রাজন এই শ্রীমৎ ভাগবতী মহাপুরাণ জেনে রেখো সাক্ষাৎ কৃষ্ণ এবহি, কৃষ্ণ ছাড়া অন্য কেউ নয়নি, কেবল পরিবর্তিত হা, পরিবর্তিত মানে কৃষ্ণ যে নিজে স্বরূপ ধারণ করে দ্বাপর যুগে আসতে পেরেছিলেন করুণা করবার জন্য, এখন সেটা সম্ভব নয় বলে তিনি শ্রীমৎ ভাগবতী মহাপুরাণ রূপেই আমাদের কাছে বিশেষ রূপে প্রকটিত হয়েছেন। আর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের কথা প্রচার করবার জন্য এসেছিলেন। আজকের প্রসঙ্গ বলবার পূর্বেই আমার উচিত কেন চৈতন্য মহাপ্রভু এলেন, কৃষ্ণ এসেছিলেন এটাই তো যথেষ্ট ছিল, এটা তো যথেষ্ট ছিল, বলো না যথেষ্ট ছিল না। কারণ কৃষ্ণ অবতারকে বলা হয় একটা বৈভব আদি বিভিন্ন রকম প্রকাশ করেছেন, মাধুর্য অবশ্যই আছে লেখুন, কিন্তু সেখানে রয়েছে মাধুর্য প্রধান ঔদার্য বিগ্রহ হলেন কৃষ্ণ, আর এখানে চৈতন্য মহাপ্রভু হলেন ঔদার্য প্রধান মাধুর্য বিগ্রহ। পার্থক্যটা সাধারণ মানুষের নজরে আসে না, কৃষ্ণ বড় কৃপাময় কথাটা তো মিথ্যে নয়। আবার কৃষ্ণ সম্বন্ধে শাস্ত্রে বলা আছে কৃষ্ণম বন্দে জগৎগুরুম, কৃষ্ণ জগৎগুরু, কৃষ্ণ জগতের সর্বস্ব। তা হলেও কৃষ্ণ জগতের সর্বস্ব, কৃষ্ণ সব কিছু হলেও, গুরু হলেও, এটা শাস্ত্রের বচন, তথাপি কৃষ্ণ প্রত্যক্ষভাবে কারোর কাছে গুরুর কাজ করেন না। গুরুর প্রধান কাজ কী এ সম্বন্ধে শিক্ষিত সমাজে প্রচুর কথা বলা হয়েছে, যারা এখানে শিক্ষিত ব্যক্তি আছেন, ইন্টারনেট দেখেন, তারা জানেন, লেখা তো চলছে, কথা তো চলছে। সেখানে বলছেন গুরুর কাজ কী, গুরু কাকে বলা হয়, কারণ প্রচারক অথচ গুরু নয়, এ আবার কেমন কথা। যিনি প্রচারক, যিনি বৈষ্ণব, যিনি আচার আচরণে সম্যকরূপে সুপ্রতিষ্ঠিত, তাকেই তো গুরু বলা হয়। গুরুর প্রধান কাজ কী, গুরুই তো বাস্তবিক প্রচার করেন, কোথায় প্রচার করেন, সনাতন রূপ তো কোনো প্রচার করতে যাননি, কে বলল জাননি, কে বলল সনাতন রূপ প্রচার করতে যাননি, তিনি ফিজিক্যালি যাননি, কিন্তু তার কৃপা, তার সিদ্ধান্ত, তার বিচার আজকে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। কি কারণ ছিল তার পেছনে, না সনাতন রূপ জীব গোস্বামীপাদ এরা সম্যক রূপে চৈতন্য মহাপ্রভুর আচার আদর্শতে সুপ্রতিষ্ঠিত ছিলেন, চৈতন্য মহাপ্রভু যা চান শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতম যেন ভূতলে, এই যে শব্দটা আমরা ব্যবহার করি এর মানেই হলো প্রচারক। প্রচারক মানে কি, কিছু সহজিয়ার মতো কীর্তন করে দিলাম আর চিৎকার করে কিছু গলাবাজি করলাম, এটা প্রচারক নয়। প্রচারক তাকে বলে যিনি সম্যক রূপে গৌরাঙ্গের আচার আদর্শ সিদ্ধান্তে সুপ্রতিষ্ঠিত, শুধু তাই নয়, তিনি শ্রীচৈতন্য মনোভীষ্টম স্থাপিতম যেন ভূতলে, কেন ভূতলে, তার দ্বারা চৈতন্য মহাপ্রভুর মনোভীষ্ট পূরণ হয়েছিল। চৈতন্য মহাপ্রভুর মনোভীষ্ট কী ছিল আপনারা জানেন না, চৈতন্য মহাপ্রভুর মনোভীষ্ট যদি না জানেন তাহলে তো বড় দুঃখের কথা। তিনি জগতে যে অচিন্তনীয় বিষয়, অচিন্তনীয় বিষয় যেটা একটু আগে আলোচনা করছিলাম আড়াই তিন ঘন্টা, সেখানে বলছিলাম আলোচনা প্রসঙ্গে প্রভুপাদ বলেছেন মনুষ্য জাতির ইতিহাসে, মনুষ্য সভ্যতার ইতিহাসে আজ পর্যন্ত এরকম ধরনের একটা অবদান, এরকম ধরনের একটা করুণা সমগ্র
মানব জাতির ওপর নেমে আসবে এত বড় একটা করোনা, এটা মনুষ্য জাতি কোনো দিন স্বপ্নেও ভাবতে পারেনি, চিন্তাও তো করতেই পারেনি, স্বপ্নেও না, কোনো রকমভাবেই তাদের পক্ষে ভাবা সম্ভব ছিল না। এটা অচিন্তনীয় বিষয়, অচিন্তনীয় বলা হয় এই কারণে যেটা জড় বুদ্ধি এবং মনের গোচর নয়। আমরা আমাদের এই বিচার বুদ্ধিকে এর মধ্যে লাগিয়ে কোনো সলিউশন পাব না, এই জন্য এটাকে অচিন্ত বলা হয়। আর তিনি যে জিনিস দিতে এসছেন সেইগুলো আলোচনা করতে গেলে বছরের পর বছর সূক্ষ্মরূপে আলোচনা একটা অপূর্ব রূপ ধারণ করবে। আমি জানি জনসমাজে সেরকম ধরনের শ্রবণের পেশেন্সই নাই, কিছু কিছু ব্যক্তি আছেন যাদের খুবই আগ্রহ আছে, কিন্তু বেশিরভাগই তারা কিছু উপলব্ধি করার চেষ্টা করেন বা এমনি শুনতে হয় শোনেন। তাদের জন্য সবসময় গৌড়িয়া মঠের এই গোপন কথা, চৈতন্য মহাপ্রভুর যে গোপন বিচার সিদ্ধান্ত, এগুলো কার্যকরী ভূমিকায় যেতে পারে না। তথাপি শ্রবণ করলে তাদের মঙ্গল অবশ্যই হবে কোনো না কোনোভাবে, আর যদি অনুভব করতে পারেন, সাধুর কৃপা নিতে পারেন, তাহলে এই জন্মে শুধু নয়, এই শোনবার সঙ্গে সঙ্গে তাদের জীবনটা পরিবর্তন হয়ে একটা অন্য আকার ধারণ করবে, অপূর্ব জীবনে একটা টার্নিং পয়েন্ট এসে যাবে, ভাবতেও পারবে না কীরকমভাবে সাধু কৃপা কার ওপর কখন আসেন, এ বড় আশ্চর্য বিষয়। আলোচনা প্রসঙ্গে বলা হল শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতম স্থাপিতম যেন ভূতলে, এটার মানেই হলো তিনি প্রচারক। চৈতন্য মহাপ্রভু ইন জেনারেল আমি স্বাভাবিকভাবে যদি বলি অনেক গোপন উদ্দেশ্য ছিল, কিন্তু যদি ওপেন টু অল একটা জেনারেল ডিসকাশন করতে চাই, কেন সামনে অনেক বোকা লোক থাকেন তারা বুঝবেন না, তাদের জন্য একটা কথা আমি বলি, পৃথিবীতে আছি যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, এটা হলো জেনারেল একটা কথা। এর মধ্যে অনেক গভীর রহস্য আছে, পৃথিবীতে যত নগরাদি গ্রাম থাকবে সেখানে আমার কথা, আমার নাম প্রচারিত হবে। পৃথিবীতে আছি যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভুর এ কথা কখনোই মিথ্যে হতে পারে না। কিন্তু এই কথাটা কারা রূপদান করেছিলেন, আমি বলতে চাইছি কাদের মাধ্যমে সমগ্র পৃথিবীতে কৃষ্ণের একটা কথা, কৃষ্ণ বলে একজন আছেন তার নাম, এই যে একটা ম্যাসিভ একটা প্রচার হয়ে গেল। আমি বলছি না সবাই কৃষ্ণ ভজন করছেন পারফেক্টলি, আমি খুবই দুঃখী, কারণ আমার নিজেরই কৃষ্ণভজন সেরকম হচ্ছে না বলে আমি মনে করি। গুরুদেব কি বলেন আমি জানি না, তিনি বিচার করে দেখবেন, কিন্তু কৃষ্ণ নাম সমগ্র পৃথিবীতে সবাই মোটামুটি এখন একটা জেনেছেন, কিন্তু প্রচার কতটা কিরমভাবে হয়েছে সেটার প্রসঙ্গ আমি কিছু উত্থাপন করতে চাই। এখানে যারা শিক্ষিত ব্যক্তি আছেন তারা নিশ্চয়ই বুঝবেন, সেখানে বলছেন প্রচারকের প্রথম কাজ, তিনি সমগ্র মহাপ্রভুর আচার আদর্শে তো সুপ্রতিষ্ঠিত নিশ্চয়ই আছেন, না থাকলে তিনি প্রচারে যেন না যান, কেন তিনি প্রচারে গেলে কিছু উৎপাতের সৃষ্টি করবেন, গার্বেজ কিছু জঞ্জাল সৃষ্টি করে ফেলবেন। সেই জন্য আমি সিংহের মতো বিভিন্ন ফরেনারদের কাছে বিভিন্ন জায়গায় এটা চিৎকার করে বলি সবসময় যখন সুযোগ পাই, দ্য অনলি ডিউটি অফ অ্যান আচার্য ইজ টু গিভ ফুল প্রোটেকশন টু সিদ্ধান্ত বাণী, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু যে সম্পত্তি দিয়ে গেছেন সিদ্ধান্ত বাণী বিচার বৈশিষ্ট্য, সেগুলোকে এনি হাও যে কোনোভাবে প্রাণ গেলেও সহজে তাদের হাতে আমরা পড়তে দেব না, আমরা তাদেরকে অত্যাচার করতে দেব না। তারা এইগুলোর নাম নিয়ে তারা সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, টোটাল ডিভোশনাল লাইন একটা এমন একটা অবস্থা এসে যাবে, টোটাল ব্রেকডাউন হয়ে যাবে, আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এটা হতে দেব না।
আমরা চিৎকার করে এইটি বলবো, একজন আচার্য একজন প্রচারকের প্রধান দায়িত্ব হলো তিনি যেন গৌড়ীয় মঠের অর্থাৎ গৌরাঙ্গ মহাপুর আচার আদর্শ সিদ্ধান্তের কোনো বিকৃত উপস্থাপন না করেন। কেন, একটা সিদ্ধান্ত বিকৃত হলেই তার সঙ্গে সঙ্গে চেন ওয়াইজ সমস্ত লোক উল্টো পথে চলে যাবে, আমরা সেটা হতে দেব না। আমরা একটা কথায় বিশ্বাস করি, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ক্যান নট পারজিস্ট টুগেদার। যদি আমি কোয়ালিটি চাই তাহলে আমি কোয়ান্টিটি আশা করতে পারি না। খুব মুষ্টিমেয় ব্যক্তি কথাগুলো অনুভব করতে পারবেন, আর যদি আমি কোয়ান্টিটি চাই, হাজার হাজার লোক আসুক, নিশ্চয়ই তারা সহজিয়া পথ অবলম্বন করেছেন বলেই এত সহজে তারা বলছেন আমরা গৌরাঙ্গের কথা বুঝে নিয়েছি। কিন্তু তাদের পরীক্ষা, তাদের জীবন চরিত্র আদর্শ যদি দেখেন তাহলে অন্নপ্রাশনের অন্নটা চলে আসবে, ঘৃণা আসবে। এ প্রসঙ্গে অনেক কথা বলা দরকার, আমি সেগুলো আর আলোচনা করতে সেরকম পারবো না। তবে গৌড়ীয় মঠের এক সদস্য সূত্রে একটা কথা প্রথমেই আমি, শিক্ষিত সমাজে যারা অত্যন্ত বায়াসনেস নিয়ে থাকেন, যারা আমি যেটা বুঝেছি সেটাই ঠিক, তাদের সেই অহংকারটাকে ভাঙবার দরকার পড়ে। কেন, যে স্ট্যান্ড পয়েন্টে মানুষ দাঁড়িয়ে রয়েছে সে ভ্রান্ত অবস্থায় পরিচালিত হবে। প্রথমে যদি আমি একটা জায়গায় দিশাহারা হয়ে যাই, প্রথভ্রান্ত হয়ে যাই, কোথায় যাব বুঝতে পারছি না, কোনো প্লেন ক্র্যাশ বা হেলিকপ্টার ক্র্যাশ হয়েছে, আমি ভগবানের ইচ্ছায় বেঁচে গেছি, কিছু এমন একটা জায়গায় পড়ে গেছি আমি চিনতেই পারছি না কোথায় এই জঙ্গলটা, কে, কোন দেশ, এই জঙ্গলটা ফ্রান্স না আমেরিকা না ইটালি, কি, আমি কোন দিকে যাব, দিকভ্রান্ত হবে ব্যক্তি, কোন জায়গায় পড়লাম এই জঙ্গলে, এটা কোন জায়গা, জানবার জন্য ব্যস্ত হবে। আমি প্রথমেই এই কথাটা বলি, যে মানুষ জন্মের পর থেকে বা পূর্বপূর্ব জন্মের যে সংস্কার অনুযায়ী যে ভাবধারায় উদ্বুদ্ধ হয়েছেন তারা, তাদের কাছে আমার অনুরোধ, বাস্তবিক রাস্তাটা কী এবং আপনার পজিশনটা কী, আমার নিজের পজিশনটা যদি আমি আবিষ্কার করতে না পারি, আমার নিজের যদি স্ট্যান্ড পয়েন্ট আমি অনুভব করতে না পারি, তাহলে আমি উত্তরে যাব কি দক্ষিণে যাব কি পশ্চিমে যাব পূর্বে যাব, হু ক্যান টেক ডিসিশন, মূর্খের মতো আমি যাব কোন দিকে, আমি তো বুঝতেই পারছি না। সূর্য দেখে অবশ্য অনেক সময় অনেকে দিক নির্ণয় করেন, কিন্তু অন্ধকার হয়ে গেলে তো ধ্রুবতারা দেখে করেন, কিন্তু মেঘ থাকলে তো তাও পারবেন না, কোন দিকে যাব কি করব। সেই কারণেই হয়তো আমার প্রথম অনুরোধ হলো, আপনারা যে যে অবস্থায় জন্মের পর থেকে বর্তমান অবস্থায় উন্নীত হয়েছেন, তারা এই অকৈত্তব সত্য কথা, যে অপ্রাকৃত জগতের অকৈত্তব সত্য কথা শুনবার আগে প্রথমেই নিজেদের অভিমানগুলোকে খর্ব করার চেষ্টা করুন। হয়তো রাগও হয়ে যেতে পারে, কেন এইসব কথা হচ্ছে, আমরা তো শুনিনি, আর সবসময় যে অপ্রাকৃত জগতের কথা আপনার কাছে হেঁটে হেঁটে আসবে কানের মধ্যে, আপনার কোনো চেষ্টা চালানো হয় না। কখনো কখনো কপাল খুব ভালো থাকে, যেখানে হরিকথা হওয়ার আদৌ সম্ভব নয় সেখানে হঠাৎ হয়ে গেল, এটা ভগবানের ইচ্ছা ছাড়া হয় না। আর শাস্ত্রের বিচার বলছেন, সৎসঙ্গ প্রাপ্যতে পুংভীর বহুবী বহুবীর স্বীকৃতি পূর্ব সঞ্চিতই, বহু বহু জন্মের স্বীকৃতি যখন পুঞ্জীভূত হয় তখনই তার কপালে সাধুসঙ্গের একটা সুযোগ জোটে হয়ে যায়। সাধুসঙ্গ কোনো পয়সা বলে হয় না, লোক বলে হয় না, সমগ্র চেষ্টা আপনার থাকতে পারে, কিন্তু তথাপি নাও হতে পারে, কেন এটা নির্ভর করছে তার মধ্যে অপ্রাকৃত জগতের বিষয়টা জানবার জন্য কতটা আগ্রহ দাঁড়িয়েছে, সত্য সন্ধিৎসু যেটাকে বলা সংস্কৃতে, এই অবস্থাটা কার হয়েছে, যার জীবনে এরকম একটা অবস্থা আসে, আমি যে কোনোভাবে অ্যাবসলিউট ট্রুথ
অপ্রাকৃতিক জগতের যে পরম সত্য বোঝে এটাকে জানবো তবে আমি মরব, আমি কোনো মতেই এটাকে না জেনে ছাড়ব না। আর এটা অহংকার নয়, প্রভু আমাকে কৃপা করুন, আমি এমন একটা পতিত অবস্থায় রয়েছি যেখান থেকে আমার এই কথাটা অভিমানের মতো মনে হয়। কেন, যেখানে সমস্ত অর্থ বল, সমস্ত লোক বল, সমস্ত বিদ্যা বল, যা কিছু আছে ব্রহ্মাণ্ডের শক্তি, সেটাকে অ্যাকুমুলেট করে একত্রিত করে আমি বাজি লাগিয়ে দিলে যে বস্তুটাকে জানা যায় না সেটার নাম হলো ভগবত তত্ত্ববিজ্ঞান। সেটাকেই বলা হয় কৃষ্ণ বস্তু, সেটাকেই বলা হয় কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, সেটাকে গায়ের জোরে জানা যায় না, কোনো সহজিয়া জানতে তো পারেনি না, কোনো ব্যক্তিই জানতে পারেন না। একমাত্র সেটাকে জানবার জন্য যখন আগ্রহ হৃদয়তে বাস্তবিক ভাবকে জাগরুক হয়, সেই সময় সেই পরম বস্তু গুরুরূপে আবির্ভাব হন এবং তখন তার কপাল ফিরে যায়। গুরুর কাজ কাউকে পায়ে তেল মাখানো নয়, কাউকে তেল মাখিয়ে তার থেকে কিছু প্রণামী আদায় করে নেব, একটু কীর্তন, এরকম ধরনের কোনো গুরুর কথা আমি বলতে বসি নাই। যেখানে অ্যাবসলিউটের কথা আলোচনা হবে সেখানে সব কথাটাই অ্যাবসলিউট হবে, কিছু মায়ার কথা বলা হলো লক্ষ্যে মনোরঞ্জনের জন্য, কিছু একটু সত্য কথা একটু বলে দিলাম, কিন্তু এটাকে পরম সত্যের আলোচনা বলা হয় না, প্রচার বলা হয় না। কারণ হাফ ট্রুথ ইজ নট অ্যাবসলিউট ট্রুথ, অর্ধে অর্ধসত্যকে কখনো সত্য বলা হয় না, বরং অর্ধসত্য যদি কেউ বলে সেটা পরম মিথ্যে কথার থেকেও আরও ভয়ঙ্কর। বোঝা গেল আমার কথা কি? যদি অর্ধেক সত্য বলি, অর্ধেককে আমি গোপন করে দিলাম নিজের সুবিধের জন্য, তাহলে ওই অর্ধসত্যটা সেই মানুষটার জীবন সর্বনাশ করে দেবে। সেই জন্য ইংরেজিতে একটা কথা যে হাফ ট্রুথ ইজ নট ট্রুথ, বললে পুরো সত্য বলো, নালে তুমি মিথ্যে কথাই বলো। যে কথাটা বলতে গিয়ে চৈতন্য মহাপ্রভু বুদ্ধ সম্প্রদায় এবং মায়াবাদী সম্প্রদায়ের কম্পারেটিভ স্টেটমেন্ট টানতে গিয়ে চৈতন্য চরিতামৃতে বলছেন যে বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক। আমার কথাগুলো বোঝবার চেষ্টা করুন দয়া করে। মহাপ্রভু বলছেন মায়াবাদ অত্যন্ত ভয়ঙ্কর, কেন বুদ্ধবাদ শূন্যবাদ কিছু বোঝা যায়, ওরা বুদ্ধিস্ট আমি যাবো না ওখানে, আর ভালো ওরা বুদ্ধিস্ট ওরা শূন্যবাদ ওখানে যেও না, ওদের মুখ দেখো, তাও বেঁচে গেলাম, কেন তো বুদ্ধিস্ট দেখা যাচ্ছে। কিন্তু যেখানে কপট বেশে বেদ পুরাণকে আশ্রয় করেছি বলে আমি দাবি করছি, অথচ ভেতর থেকে সারাংশ বাদ দিয়ে আমি ফেলে দিলাম, অর্থাৎ ভগবান নিত্য নয়, ভক্ত নিত্য নয়, ভগবানের ধাম নিত্য নয়, সব টেম্পোরারি, তাহলে তো আমি প্রথমেই লায়ার হয়ে গেলাম, মিথ্যেবাদী, যেটা মায়াবাদী করেন। যার জন্য মহাপ্রভু প্রচারক ভূমিকায় দেখিয়েছেন, সাক্ষাৎ ভগবান হয়েও তিনি প্রচারকের ভূমিকায় দেখিয়েছেন এবং বলেছেন বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক। বুদ্ধকে দেখলে তো মনে হয় যাবো না ওদিকে, বুদ্ধ কিন্তু এ তো বুঝতে পারবো না, বেদ মুখে তো বেদ রেখেছে, বেদের কথাও বলে মাঝে মাঝে, তা আমরা তো বলি তাহলে হিন্দু ধর্মেরই হবে, কিন্তু সব ফলস। বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে, বৌদ্ধদের থেকেও অনেক ভয়ঙ্কর এই মায়াবাদের কথা। মায়াবাদের সূক্ষ্ম সিদ্ধান্ত শঙ্করাচার্য স্থাপন করেছিলেন, তিনি নিজের ইচ্ছায় করেননি, ভগবান বলেছিলেন তোমাকে মায়াবাদ স্থাপন করো, এই পাষণ্ডগুলো যেন আমাকে না জানতে পারে, অসুর রাক্ষস এরা যেন অন্যদিকে চলে যায়। ইচ্ছে করে ভগবানের আদেশে তিনি করেছিলেন মাম গোপয়ো, আমাকে গোপন করো, লুকিয়ে ফেলো, ভক্তরা এবং যারা নির্মল হৃদয় সম্পন্ন ওরা কিছু আমার কথা বুঝুক এবং ভক্তিরামক অমৃত পাক, আমার দিকে যাক, কিন্তু পাষণ্ডদের আমি, ওরা জন্মজন্ম ঘুরুক, গীতাতে এইসব আছে, আর আমি শিক্ষিত সমাজে এই কথা বলতে বাধ্য হই, প্রভুপাদেরই কথা, আমার কথা নয়, আমি এটা বাংলাও করে দেবো। এ কথা বৃন্দাবনে বা বিভিন্ন শিক্ষিত সমাজে জম্মু এরা পাঞ্জাব বিভিন্ন জায়গায় যেখানে বাধ্য হয়ে যেতে হয়, কেন ইচ্ছা নাই কোনো জায়গায় যাওয়ার, বাস্তবিক হরিকথা রসিক ব্যক্তি খুঁজে পাইনি, পাওয়া খুব কঠিন,
দু একজনের মধ্যে একটু আগ্রহ দেখেছি মাত্র। সেখানে আলোচনা প্রসঙ্গে শিক্ষিত সমাজে প্রথমেই আমি বলতাম, বিশেষ করে যারা আচার্যের ভূমিকায় রয়েছেন, কপট আচার্যের ভূমিকায়, তাদের জন্য প্রার্থনা করে এটা বলতে হতো বহুপাদের কথা, সেটা হচ্ছে কি, আ ফ্ল্যাটারিং পার্সোনালিটি ক্যান নেভার বিকাম এ পিচিং পার্সোনালিটি। তেলমাখানো ব্যক্তিত্ব কোনো দিনই প্রচারক হতে পারবেন না, তার হৃদয়তে সেই সাহসই নাই অপ্রাকৃতিক জগতের এই সত্য কথাগুলো বলবেন। কেন, তার দরকার প্রণামী, তার দরকার লোকে পুজো করবে আমাকে, এই সব জিনিসগুলো তার জীবনে দরকার পড়েছে, কিন্তু এগুলো কোনোটাই আমার জীবনে দরকার নেই। সারা পৃথিবীর যেখানে খুশি ভগবান আমাকে নিয়ে যেতে পারেন। আর কথা তো সমস্ত ইন্টারনেটে পাশাচ্ছেন, সমস্ত পৃথিবীতে চলছে বিভিন্ন ভাষায়, একটা ভাষায় না, সাত আটটা ভাষায়। কাজে ওতে আমার কোনো আগ্রহ নেই, অহংকারও নেই, কিন্তু এ ভগবানের কথা, ভগবান বলান। কিন্তু সবচেয়ে দুঃখ লাগে যারা চৈতন্য মহাপ্রভুর একদম দেশের লোক, কাছের লোক, তারাই চৈতন্য মহাপ্রভুর কথাগুলো জানতে পাচ্ছেন না। এক একজন ফরেনার যদি আপনাদের আসেন, আপনারা তাদের পায়ের ধুলে নিয়ে মাথায় দেবেন, তারা কী ধরনের পরিশ্রম করছেন দেশে বসে ইন্টারনেট খুলে, এই কথার মানে কি, এই কথা কোয়েশ্চেন পাঠাচ্ছেন, উত্তর পাচ্ছেন, তাদের আগ্রহ দেখে আমি খুবই আনন্দিত। তারা এগুলো নিয়ে গবেষণা করছেন, কী এর মানে কী হতে পারে, এগুলো যে মহারাজ বললেন এর কত দূর, আর না বুঝতে পারলে প্রশ্ন পাঠাচ্ছেন, আজকেও এসছে, প্রশ্ন এসছে, উত্তর দিতে হবে রাত্রে। তো আমি আগ্রহ দেখে অবাক হয়ে যাই, এটা তাদের অন্তরে যে জাগরুক হয়েছে, পরম চেতন বস্তু, পরাত্পর অখিলেশ্বর, অ্যাবসলিউট ট্রুথ সম্বন্ধে জানবার জন্য তাদের আগ্রহ, যেটা আমি বললাম, সেটার মানে হলো তেলমাখানো ব্যক্তি কোনো দিনই প্রচারক হতে পারেন না। যিনি বাস্তবিক প্রচারক, তার ভেতরে করুণা যদি আপনি দেখেন তাহলে আপনি কেঁদে ফেলবেন। তার হৃদয়টা বিগলিত হচ্ছে এই জীবগুলোর কষ্ট দেখে, তাদেরকে কীভাবে সত্যের সন্ধান দেবেন, এই জন্য তারা ব্যস্ত রয়েছেন, সর্বদাই চেষ্টা করছেন লোকে সত্যি কথা বলে, এদিকে যাও তুমি ভুল পথে যাচ্ছ। যার জন্য শিক্ষিত সমাজে আরেকটা কথা বলতে হয় আমাকে, যে গৌড়ীয় মঠের দায়িত্ব পড়েছে অত্যন্ত কঠিন। বর্তমানে যারা গৌড়ীয় মঠের তিলকমালা নিয়ে অত্যাচার করছেন, আমি তাদের কথা বলছি না, আমি গৌড়ীয় মঠের বলতে যারা শ্রী চৈতন্য মহাপুর আচার আদর্শে সংকীর্তন যজ্ঞে নিজের জীবনটাকে উৎসর্গ করেছেন যজ্ঞাগ্নিতে, যেমন একটা স্বাধীনতা সংগ্রামী নিজের প্রাণটাকে দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছেন দেশের জন্য, ক্ষুদিরাম বোস আদি প্রাণটাকে দিয়ে হাসতে হাসতে, আমি জড়জগতের এই উদাহরণটা দিলাম যেন যারা প্রচারকের ভূমিকায় গেছেন তাদের জন্য লজ্জা হয় একটু, এই কারণে এই কথাটা বলছি। কেন, ক্ষুদিরাম কিছু ভজন করেন নাই, কিন্তু যাই হোক, দেশের জন্য প্রাণটা দিয়েছেন, এটাও বড় কথা, অনেক বড় কথা, কিন্তু সেটুকু প্রাণ তো আমার নাই। আমি যখন ভগবানের কাছে, গুরুদেবের কাছে এসেছিলাম, তখন বলেছিলাম গুরুদেব আমার সর্বস্ব আপনাকে গ্রহণ করতে হবে, আমাকে আপনি বাঁচান। অর্থাৎ আমি প্রমাণ করার চেষ্টা করেছিলাম আমি নাকি শরণাগত, কিন্তু আমি যে একটা বাঁদর সেটা পরে গুরুদেব বুঝতে পারলেন, এ তো বাঁদর, এ মিথ্যে কথা বলেছিল, অর্থাৎ আত্মসমর্পণ করেনি। নিষ্কপটভাবে আত্মসমর্পণ না করলে গৌড়ীয় মঠের মেম্বার হওয়া যায় না, গৌড়ীয় মঠের সদস্য হয় না। যারা পরিচয় দিচ্ছেন তাদের তাড়িয়ে দেবেন, বাবা এদের থেকে, এরা আদৌ গৌড়ীয় মঠের নয়। গৌড়ীয় মঠের দেখলেই আপনি বুঝতে পারবেন, তার তেজ দেখলেই বুঝে ইনি গৌড়ীয় মঠের, দেখলেই মন থেকে বলে দেবে গৌরাঙ্গ মহাপ্রভু। এখানে আরেকটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে গৌড়ীয় মঠের দায়িত্ব পড়েছে এক একজনকে চুল ধরে, মায়ের মতো চুল ধরে বেপথ থেকে টেনে আনা, ওদিকে কোথায় যাচ্ছ, এদিকে এসো, এদিকে এসো, ওখানে কোথায় যাচ্ছ, মূর্তি যাচ্ছ ওখানে, এটা গৌড়ীয় মঠের দায়িত্ব। সেই জন্য গৌড়ীয় মঠকে কেউ পছন্দ করতে চাইছেন না, গৌড়ীয় মঠ কখনোই এই ফর্মুলা অনুমোদন করেন না যে ভগবান তুমি একটু মায়া মিশিয়ে এসো, আমি এমনি তোমাকে তো পাবো না, একটু মায়া মিশিয়ে এলে সুবিধা হয়, যেমন চায়ের মধ্যে একটু চিনি দিলে, একটু দুধ দিলে ভালো লাগে। কিন্তু ওরা মূর্খ, জানে না ভগবান কখনো মায়ামিশি আসেন না, ভগবান অ্যাবসলিউট জগতের লোক, গোলক বৈকুণ্ঠের, তাকে মায়ামিশি এখানে আনতে গেলে সহজে হতে হবে এবং গলায় দড়ি পড়বে, কোনো লাভ হবে না। হয় ভগবানকে চাও,
ভগবানের সেবা করো, ভগবানকে বোঝাচ্ছে, নাহলে মায়ের সেবা করো, কোনো জন্মে হবে? আমি মায়ের সেবা করার জন্য উপদেশ করছি না, তারা তো এমনিই করবে, কে মায়ের সেবা না করে রয়েছে? দেখাক একজন বলুক আমাকে, সবাই মায়ের সেবা করছে, তোমরাও করো। কিন্তু তোমাদের মধ্যে যদি কাউর আগ্রহ থাকে যে আমি সেই অপ্রাকৃত জগতের অকৈত্যব জিনিসটা আমি জানতে চাই, তাহলে তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, ভগবানের কাছে কাঁদতে হবে, বল্লভজি মহারাজের কাছে, নিত্যানন্দের কাছে, যে আমাকে আপনি দয়া করে বাঁচান, আমাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আমি সত্য কথা জানতে পারি। সেই জন্যই হয়তো মহাদেব শঙ্কর পার্বতীর কাছে দুঃখের সঙ্গে বলেছিলেন যে দেবী গুরব বহব সন্তি শিষ্য বৃত্তাপহারকাহা, হে দেবী, জগতে হাজার হাজার গুরু আছে, তারা সব শিষ্যের সম্পত্তি টাকা পয়সা কামিনী কাঞ্চন হরণ করে নিচ্ছেন, কিন্তু দেবী জগতে গুরু যেটা বাস্তব গুরু এ সুদুর্লভ, এ স্বপ্নে ভাবা যায় না। সেটা কি বলছেন মহাদেব? বলছেন গুরব বহব সন্তি শিষ্য বৃত্তাপহারকাহা, আর দুর্লভ গুরুর দেবী শিষ্য সন্তাপহারক, যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এরকম ধরনের নরোত্তম ঠাকুর কীর্তন করেছেন। যার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন ভিতরের মধ্যে একটা শক্তি আসে, এই এনার কাছে এসছি মনে হচ্ছে শক্তি আসবে আমার কাছে, নিশ্চিত আমি আর আমার ঠকবার ভয় নাই, এরকম ধরনের একটা প্রত্যয় জন্মাবে, বিশ্বাস জন্মাবে। এই জন্য মানুষগুলোকে ভক্তিবিনোদ ঠাকুর অনুরোধ করেছেন যে আপনারা দয়া করে আপনারা গলায় দড়ি দেবেন না, এখানে ওকে ছোটবার চেষ্টা করবেন না, অনুরোধ করেছেন আপনারা অপেক্ষা করুন, যদি আপনাদের মধ্যে সদ্গুরু পাওয়ার যদি ইচ্ছে থেকে থাকে, ভগবান অন্তর্যামী রূপে হৃদয়ে বসে রয়েছেন, অবশ্যই তিনি আপনাদের সাহায্য করবেন, আমি বলে দিলাম, আপনাদের সামনে নিয়ে আসবেন সেই মহাপুরুষকে, তখন তারা আপনারা যদি বুঝতে পারেন তো কপাল ভালো। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন আপনারা অযথা যেখানে সেখানে ছুটাছুটি করে প্রাণ দেবেন না, আমার একটা গুরু দরকার, ওখানে দেখেছি 10,000-20,000 লোক দীক্ষা নিয়ে যেতে থাকে, তুমিও মরো হাঁড়ি কাটে গলা দাও, ভক্তিবিনোদ ঠাকুর লম্বায় দৌড়াবেন না, গুরু ও ধরনের বস্তু নয়, হয়তো এমনভাবে গৌরকিশোর বাবাজী মহারাজ নবদ্বীপের গঙ্গার তীরে বসে রয়েছেন, তিনি যে জগৎগুরু তো দূরের কথা, পরমাংশ শ্রেষ্ঠ তা কেউ জানতে পারছে না, ছেঁড়া কাপড় আর বসে বসে হরিনাম করছেন, গুরু অত সস্তা নয় যে লোকে চিনে নেবে তাকে, সনাতন গোসাই কৌপিন পরে বসে রয়েছেন, কেউ চিনতেই পারছেন এটা গুরু নাকি, ওই তো জানি 50,000 লোক ওখানে দীক্ষা নিয়েছে, তাহলে ওইটি গুরু। এখন হয়ে গেছে গড্ডালিকা প্রবাহ, একটা ভেড়ার যদি কান ধরে টানা হয় বাকি ভেড়াগুলো সব এমনি এমনি যাবে, আর টানতে হবে না, ভেড়ার পাল জ্বালা পালন করে দেখবেন ওরা কিন্তু সব ভেড়াকে পেটাপিটি করে না, একটা মেন ভেড়াকে কানটা ধরে ধরে টানতে থাকে আর বাকি ভেড়াগুলো সব পেছনে যায়। আমাদের হয়েছে সেই অবস্থা, আমাদের সত্য মিথ্যে এইসব সম্বন্ধে জানবার জন্য বাস্তবিক কোনো কৌতূহল আমাদের মধ্যে নাই। টু অ্যারেস দ্য কারেন্ট পারভার্টেড টাইড অফ দিস পারভার্টেড ওয়ার্ল্ড ইজ সিমিংলি দ্য আনপ্লেজেন্ট ডিউটি অফ গৌরী মঠ। এর মানে হলো যে যারা বিপথে যাচ্ছেন সেই সব বিপদগামী ব্যক্তিগুলোকে মায়ের মতো কান টেনে চুল টেনে নিয়ে এদিকে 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 যা ওদিকে মরবি, এই কাজটা গৌরী মঠের পড়েছে। এখন গৌরী মঠের নাম করে কারা ভাঙিয়ে খাচ্ছেন আমি তাদের কথা বলবো না, আমাকে ওইসব শোনাবেন না, আমি স্ট্যান্ডার্ড কথা বলবার জন্য বসেছি, স্ট্যান্ডার্ড মানে অপ্রাকৃত জগতের চিন্ময় জগতের কথা, কে কী করলো আপনারা বুঝে নেবেন, আপনাদের যদি চোখ থাকে, অন্ধ থাকলে মরুন, যেটা প্রহ্লাদ মহারাজ বলেছেন না, অন্ধা যথান্ধৈরুপনীয়মানম তেয়োপি সিচেতন্তমুরুদাম নিবাধ্যা, প্রহ্লাদ মহারাজ বলছেন অন্ধ ব্যক্তি যেমন আরেকটা অন্ধ ব্যক্তিকে অনুসরণ করে নিজের গন্তব্যস্থলে পৌঁছাবার বৃথা চেষ্টা করে, দুজনেই মরে, সেই রকম অবস্থা দাঁড়িয়েছে বর্তমানে। এক অন্ধ ব্যক্তিকে গুরু রূপে বরণ করে তারা ওই অন্ধের পেছনে দৌড়াচ্ছে এবং অন্তিমেতে তারা গিয়ে গুরু শিষ্য সমস্ত নরকে অনন্তকালের জন্য চলে যাচ্ছে। এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার, আমি কোনো গল্প বলতে বসি নাই, শাস্ত্রের প্রমাণ আছে, সেখানে বলছেন
जो भक्ति न्यायरहितम अन्नयन श्रृणति यः तौ उभौ ब्रजतः निरयम कालम अक्षयम। अर्थात अनंतकालेर जन्य तारा दुजनेई नरके जाच्छेन, शिष्य गुरु जत हजार सब नरके जाबे अनंतकालेर जन्य। जारा अन्याय कथा बोलछेन, सत्य कथा बोलछेन ना, आर जारा सुनछेन ताराओ बोले ओरा तो सुनछे, ओरा तो किछु करेनि, माने ओरा होया ओरा जेहेतु सुनछे ओदेर जेते हबे। सेई जन्य प्रभुपाद প্রায় দুঃখের সঙ্গে হাত জোর করে বলতেন, আপনারা হরিকথা কীর্তন, আপনারা হরিকথা কীর্তন শুনবেন, উপযুক্ত জায়গায় কানটাকে পাতবেন, ভাষাটা বোঝবার চেষ্টা করবেন। প্রভুপাদ বলতেন, আপনারা দয়া করে উপযুক্ত জায়গায় কানটা পাতবেন, যেখানে সেখানে কানটা পাতলে সর্বনাশ হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে। সেটা একটা উদাহরণ পদ্মপুরাণ থেকে আমি দিয়ে থাকি, যে যারা যেখানে সেখানে হরিকথা, মহারাজ হরিকথা তো শুনছে যেখানে সেখানে শুনুন, না হবে না। সেখানে পদ্মপুরাণের প্রমাণ দিচ্ছেন যে সর্প যদি একটা দুধের বালতিতে বা কোনো জায়গায় মুখ দেয়, পরে যদি আপনি না জানতে পেরে সেই বালতির দুধটাকে খেয়ে নেন, দুধটা পুষ্টিকর খাবার, আমি কেন মরলাম, এরম প্রশ্ন তো আসবে না। কারণ আপনি না জেনে ওই যে সর্পচ্ছিষ্ট যথা পয়ো, এটা আপনি খেয়ে নিয়েছেন, এটা খাওয়ার জন্য আপনার মৃত্যু হয়েছে। সেরকম ভগবত কথামৃত যার হৃদয়েতে কোনো কাম নাই, কোনো ক্রোধ নাই, কোনো বিকার নাই, এরকম ধরনের কোনো মহাভাগবত, তার শ্রীমুখে যদি আপনি হরিকথা শ্রবণ করেন, সেই কথার কোনোরকমভাবে বিকৃতি হতে পারে না, তার মধ্যে কোনোরকম কন্টামিনেশন পয়জন থাকে না। বোঝা গেল কি বললাম? কন্টামিনেশন মানে পয়জন, ওর মধ্যে একটু গুলে দিলাম। কারণ যার হৃদয়েতে কামনা বাসনা আছে, কামিনী কাঞ্চন ভোগ করছেন, বাইরে সন্ন্যাস বেশে আচার্যর বেশে ব্যবিচার করছেন, তার হৃদয়টা দূষিত, কিন্তু শাস্ত্রের অনেক কথা মুখস্থ আছে, সে আবার বলছে, সেগুলো ভালোই তো বলে। এবং এগুলো শোনার পরেতে ওর যে বিষটা ভেতরে আছে সেটা হরিকথা মতন একটা কিছু আপনার কানে চলে যাবে, কানে চলে যাওয়ার পর সেই কথাটা আপনার হৃদয়েতে একটা বিষক্রিয়া করবে, করে আপনার হৃদয়টাকে এত বিষাক্ত বানিয়ে দেবে যে হয়তো আর কোনোদিন জীবনে আর সেই অপ্রাকৃত জগতের সত্য কথা জানতে পারবেন না, মুশকিল করে দেবে। সেই জন্য বলছেন পদ্মপুরাণে যে যেখানে সেখানে হরিকথা শ্রবণটা হচ্ছে নিষেধ, যেখানে সেখানে কীর্তন হরিকথা নিষেধ, যার সম্পূর্ণ আচরণ আছে, আদর্শ আছে, দেখবেন সে ব্যবিচার করে কি না, তবেই তাকে ডাকবেন কীর্তনের জন্য। কিছু একটু খোলটাকে বাঁচিয়ে দিতে পারলে কীর্তন হয়ে গেল, এটা মূর্খের কথা, গাধার কথা, এটা হয় না, কীর্তন ও ধরনের জিনিস নয়। যেখানে চৈতন্য মহাপ্রভু থার্ড শ্লোকে তৃতীয় নম্বর শ্লোকে এক বলেছেন, কিন্তু কোনো লোকই মানে না, জানতে পারে না, কখন কখন কোন ব্যক্তির মতে, কখন কোন ব্যক্তির শ্রীমুখে হরিকথা কীর্তন উদয় হতে পারে, হোয়াট ইজ দ্য সিমটম, হোয়াট ইজ দ্য কোয়ালিটি, বেসিক কোয়ালিটিটা কী? তাহলে চৈতন্যবাবু বলে গেছেন, কিন্তু মূর্খগুলো কেউ বিচার করে না। এটা কী বলে গেছেন? তিনি বলেছেন, তৃণাদপি শুনিছ ন তরব সহিষ্ণুনা, তরব সহিষ্ণুনা আমানি না মানদিন কীর্তন নিয় সদাভরি। অর্থাৎ কীর্তন করতে হবে এই যোগ্যতাটা অর্জন করার পর। তৃণাদপি মানে কোনো নাটক নয়, আমি একটু পায়ে পড়ে গেলাম কপটতা করে, ওটা নয়। তৃণাদপি মানে হলো যার জীবনে কোনো রকম লাভ পূজা প্রতিষ্ঠা অর্থ করি কিছুই তার দরকার নেই, কেবল যোগের লোকের জনগণের মঙ্গলের জন্যই তিনি এ অপ্রাকৃতিক জগতের অকৈত্তব্য সত্য কথা কীর্তন করছেন, এইটাই একমাত্র গোপন সিদ্ধান্ত, গৌড়ীয় মঠ ছাড়া কোথায় পাবেন না। এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী যে ওরা কপটতা করতে পারে, বেশ গলায় গামছা দিয়ে বললো আমি তৃণাদপি, সব কপট মিথ্যাবাদী, এগুলোকে কপটতা, এগুলোকে কখনোই তৃণাদপি বলে না। তৃণাদপি চিনতে গেলে আপনি সেই সাধুর সঙ্গে থেকে দেখবেন ও জীবনে অর্থকরী আকাঙ্ক্ষা আছে কি না, লাভ পূজা প্রতিষ্ঠা চায় কি না, কাউর কোনো অনিষ্ট করে কি না, না অপরে যদি আমার অনিষ্ট করে তথাপি তার মঙ্গল বিধান করব, এরম একটা ভাব আছে কি না, যে ভাবগুলো হরিদাস ঠাকুরের মধ্যে দেখা গেছিলো, 22 বাজারে মারার পরেও তখন বলছেন ঠাকুর এরা জানে না, এদেরকে বাঁচিয়ে দাও, এই হচ্ছে তৃণাদপি, বোঝা গেল? আর কেউ বোকা বানাতে পারবে না, এটা হচ্ছে সিমটম। এত অত্যাচার করছে, এত সত্যি কথা হাজার হাজার কথা বিভিন্ন ভাষায়
অনেকেই আক্রমণ করতে আমাকে আসছে, কিচ্ছু করতে পারে না। এই এখানে হরিকথা বন্ধ করার জন্য কত চেষ্টা, কিচ্ছু করতে পারিনি। কেন, আমার রক্ষক আছেন নিত্যানন্দ বলরাম, তারা তাদের চেষ্টা করুন, আমি আমার চেষ্টা করুন, আমার তো কোনো দেনা পাওনার হিসাব নাই। কাজেই যখন মানুষের হৃদয়ে লাভ পূজা প্রতিষ্ঠা আদি জঞ্জাল না থাকে, তখনই তার হৃদয়ে করুণা অবশ্যই জাগরুক হয় মহাপ্রভুর কৃপাতে। যেমন হরিদাস ঠাকুর বাইশ বাজারে আপনাকে পিটিয়ে মেরে ফেলবার চেষ্টা করে, তারপরেও আপনি বলছেন যে ঠাকুর ওদেরকে বাঁচান। হ্যাঁ, এটাকে বলে সিনাধপি। বৃক্ষ যেন কাটিল হোক কিছু না বলয়, শুকাইয়া মইলে কারে পানি না মাঙ্গয়, যেই যা মাঙ্গয়ে তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে আনের করয়ে রক্ষণ। দ্যাট ইজ দ্য সিমটম অফ তৃণাদপি। তৃণাদপি কোনো গল্প কথা নয়। গুরুপাদ পদ্মে হেসে হেসে বলতেন যে জগতের লোকের কথা, বলছেন বৈষ্ণব হব ছিল মনে বড় সাধ, তৃণাদপি শ্লোক শুনে পড়ে গেল বাদ। ও তৃণাদপি আমি হতে পারবো না, তিলক মেলা করতে পারবো, ভালো ভালো কাপড় পরে ইংরাজি বাংলা বিভিন্ন ভাষা বলতে পারবো, তৃণাদপি হওয়া সম্ভব না। তৃণাদপি হওয়া যখন সম্ভব নয়, তখন তোমাকে প্রচারক হওয়াও সম্ভব নয়। প্রচারক হওয়া তোমার পক্ষে সম্ভব নয়, প্রচারক হতে গেলে কত লোক আক্রমণ করবে, বিকৃত করবার চেষ্টা করবে, কিন্তু কিছু করতে পারবে না। যিনি সত্যকে ধরে রেখেছেন তাকে কেউ কিছু করতে পারে না, আক্রমণ করেও কিছু করতে পারবে না। কারণ যিনি পরম সত্যবস্তু তাকে যদি ধরে রাখে তা কে কী করতে পারবে। ও তো মিথ্যা আশ্রয় নেয়নি। যারা মিথ্যার আশ্রয়ও নিচ্ছেন আবার মাঝে মাঝে একটু সত্যের, তাদের তো উভয় সংকট হয়ে যাবে। এখানে আলোচনা প্রসঙ্গে বলা দরকার প্রচারক কাকে বলে, সে প্রসঙ্গে আমি প্রথমেই উত্থাপন করলাম যে বহু আক্রমণের সম্মুখীন হওয়ার পরেও আমরা যদি ধৈর্য সহ্য রাখি, ভগবান আছেন, তিনি অবশ্যই রক্ষা করবেন। আমাকে এই কথাই বলতে হবে, প্রভু যে কথা বলেছেন সে কথা আমি বিকৃত করতে পারবো না। বহু পূর্বে আজ থেকে প্রায় 80-100 বছর আগে ঢাকাতে, তখন এটা ইন্ডিয়া ছিল, বাংলাদেশ বলে ছিল না, এমনি পূর্ব বাংলা, সেখানে গৌড়ীয় মঠের প্রচার যখন প্রথম শুরু হলো, আমাদের গুরুবর্গের মহান গুরুদেব, গুরুবর্গের মধ্যে একজন, তিনি ভক্তি বিবেক ভারতী মহারাজ, তাকে বহুপাত পাঠালেন আপনি কয়েকজনকে নিয়ে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সত্য কথাগুলো আপনি জগতের কাছে বলুন, জগতের লোকগুলোকে বাঁচান। তিনি বললেন আপনার আদেশ আমি শিরোধার্য, আমি যাই। উনি গেলেন, সেখানে গিয়ে কোন জায়গায় অর্থবিত্ত নেই, অর্থবিত্ত না, আমি খুব দুঃখ পাই, সেই সব মহাপুরুষের কথা এখন রেকর্ডিং নাই, প্রভাত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভাত কেশব গোস্বামী মহারাজ সিদ্ধর গোস্বামী মহারাজে কিছু আছে, বাকি এই সব মহাপুরুষের কথাগুলো রেকর্ডিং নাই। আর আমার মতো একটা সাধারণ মানুষের, আমি তো সাধারণ মত, তথাপি সারা পৃথিবীতে চলে কী করে হয় নিত্যানন্দ জানেন, আমি জানি না, বড় দুঃখ লাগে। এই হরিকথাগুলো যদি কোথায় আমি পাই, সঙ্গে সঙ্গে বলে আমাকে দে আমাকে দে, আমি এটা কম্পিউটারে নিয়ে এটাকে ভালো করে সাজিয়ে আবার ছাড়বো লোকের কাছে, জানেন লোকে জান, ওরা দেয় না। পরমপূজাত কেশব গোস্বামী মাঝে প্রচুর ক্যাশের আছে লোকানো, আমি হাত জোর করে বলেছিলাম মহারাজ আমি নেবো না, দুটো দুটো করে দেবেন, আমি কম্পিউটার ট্রিটমেন্ট করে, আমি যা ভিক্ষা পাই ট্রিটমেন্ট করে জগৎবাসীকে ছাড়বো, আপনাকে আবার ফেরত দেবো। দিল না, নষ্ট করে ফেললো গুরুদেবের কথা। এরকম ধরনের আমাদের মানসিকতা, কিছু করা তো আর নাই। সেখানে বলছেন যে এই অ্যাবসলিউট ট্রুথের কথা অ্যাবসলিউট প্ল্যাটফর্মে না উন্নীত হলে বলা যায় না, কোনো না কোনো ভয় ভয় আসবে, আতঙ্ক আসবে। অ্যাবসলিউটের কথা বলতে গেলে অ্যাবসলিউটের প্ল্যাটফর্মে যেতে হবে, তবে অ্যাবসলিউটের কথা বলা যায়। এই ভূমিকায় থেকে অ্যাবসলিউটের কথা বলবো এটা অ্যাবসার্ড, কখনোই হতে পারে না। যখন ভক্তি বিবেক ভারতী মহারাজকে প্রচার ক্ষেত্রে পাঠালেন, তিনি এক দশাশয়ী মহাপুরুষ, খালি বসে থাকলেই প্রচার হয়ে যায়। আজাল উলম্বিদে এত সুন্দর কৃষ্ণবর্ণ প্রহ্লাদের মতো, তিনি কোনো পয়সা করি নাই, কোথায় বসবেন, আমার জন্য আপনারা এত খরচা করে এসব করেছেন, কিন্তু তখন যদি করতেন তাহলে আপনাদের পায়ের ধুলে আমি মাথায় নিতাম। তখন তো ওরা এই মহাপুরুষগুলো এত কষ্ট করে প্রচার, কোনো একটা মাইক নাই, কিছু নাই, ফাঁকা কর্পোরেশনের মাঠে বসে খালি কীর্তন, আমি চোখের জল পেলে হায় হায় হায়,
আমার মতো ক্ষুদ্র মানুষের জন্য এত ব্যবস্থা, কিন্তু সেই সব মহাপুরুষরা কোনো সুযোগ পাননি। হয় হয় আশ্চর্য কথা, কর্পোরেশনের মাঝে বসে কোনো কিছুই নাই, তখনকার দিনে ছিল না, বসে বসে হরিকীর্তন করছেন। কিন্তু যারা সহজিয়া অত্যাচারী, তারা এই সমাজে প্রকাশ করে দিলেন, চিৎকার করে ঘোষণা করে দিলেন। গৌরীয়মঠ থেকে যারা এসছে তাদের কথা যদি আপনারা শুনতে যান, যেমন আমার কথা যদি কেউ শুনতে যায় তাকে পানিশমেন্ট দেওয়া হবে, কোন একটা জায়গা থেকে অ্যানাউন্স করছে। তা আমি বললাম এর পেছনে দুটো কারণ থাকতে পারে, অন্য কোনো কারণ, বুদ্ধিমান ব্যক্তি এখানে যারা সবাই বুঝবেন, দুটো কারণের মধ্যে একটা কারণ থাকতে পারে, হয় আমার চরিত্র খারাপ, আমি অত্যন্ত দুষ্ট ব্যক্তি, সেটা তো প্রমাণ করতে পারবে না, সারা পৃথিবী সাক্ষী আমার সঙ্গে যারা থাকে। তাহলে আর দ্বিতীয় কারণ হতে পারে, আমি যদি এই অকৈত্য সত্য কথা বলি তাহলে তারা ল্যাংটো হয়ে যাবে। এই দুটো কারণের একটা, এখন কোন কারণ হবে আপনারা বুদ্ধিমান বুঝে দেখবেন, আমার বলার তো দরকার নেই, আপনারা আবার বুঝে দেখবেন কোন কারণটা সত্য, কেন তারা কথা বন্ধ করতে চাইছেন। বলছেন দেখে নেবো যারা যাবে, ভালো কথা, অন্তত তো যারা আছেন তারা তো শুনছেন, বা ইন্টারনেটে পরে হাজার হাজার লোক তো শুনবেনি, ওরা কত বাধা দিতে পারবে। তো সত্যের বাধা আসবেই, সত্য চিরকালই বিঘ্নের মুখোমুখি হয়, এটা আজকের নতুন কথা নয়। যখন ভক্তিবিবেক ভারতী মহারাজ অকৈত্য সত্য কথা চৈতন্য মহাপুর শিক্ষা বলতে আরম্ভ করলেন, তখন সেই সহজিয়া অত্যাচারীগণ ঘোষণা করে, যারা এই গৌড়িয়া মঠের কথা শুনছে তাদেরকে আমরা সমাজ থেকে বার করে দেবো। সবাই আতঙ্ক হয়ে গেলে, সমাজ থেকে যদি বার করে কোথায় যাবো তাহলে, হায় হায়। তখন কি করলো, গৌড়িয়া মঠের কোনো ব্যক্তিকে কোনো বলছে কিচ্ছু দান করবেন না, এক মুঠো চাল একটা আলু কোনো কিছু দেওয়া যাবে না যদি আমরা খবর পাই। তখন সেখান থেকে খবর এলো প্রভুপাদের কাছে, প্রভুপাদ এই অত্যাচারী সহজিয়াগণ আমাদেরকে ঘোষণা করে দিয়েছে সমাজে, যারা আমাদেরকে গৌড়ীয় মঠের যারা তাদের এক মুঠো চাল একটা আলুও দেবে তাদেরকে নাকি সমাজ থেকে বার করে দেবে, অর্থাৎ বর্তমানে আমাদের না খেয়ে না দিয়ে এরকমভাবেই মরতে হবে। প্রভুপাদ তখন সিংহের মতো চিৎকার করে বললেন, সিংহের মতো কতগুলো শুনুন, নিজের জীবনে পালন করুন। প্রভুপাদ বললেন, আপনারা এক কাজ করুন, যে বুড়ি গঙ্গা বয়ে যাচ্ছে ঢাকার তীর দিয়ে, সেই বুড়ি গঙ্গার জল নিয়ে আসুন লোটাতে, খেয়ে ওই জল পান করুন, করে অনর্গল গৌরাঙ্গ নিত্যানন্দের কথা বলুন, দেখি আমাদের গৌরাঙ্গ আছে কি না। এই কথা প্রভুপাদ বললেন, আমি দেখি আমার নিত্যানন্দ গৌর আছে কি না, আপনারা ভয় পাবেন না, ওরা যদি কিছু না দেয় আপনারা উপবাস করুন, করে এই বুড়ি গঙ্গার জল পান করুন, করে বলতে থাকুন দেখি আমার ঠাকুর আছে কি না। তারা তাই করলেন, একদিন দুদিন বলার সঙ্গে সঙ্গে সমস্ত লোক পাগলের মতো ছুটে এলো, এরাই আসল সাধু, আর এইগুলো দুষ্ট ব্যক্তি আমাদের বলে যা খুশি করুক আমরা এদের কথাই শুনব বলে হাজার হাজার লোক শুনতে আরম্ভ করলেন। শান্তিপুরের এক বড় বক্তা, নাম বলবো না কেন নিন্দা করা আমার স্বভাব নয়, তাকে ডেকে পাঠালো সহজিয়ারা, যাতে আর ওই মহারাজের কাছে কেউ না শুনতে যায়। ইনি বিখ্যাত ভাগবত প্রবক্তা, বহু পয়সা দিয়ে নিয়ে গেলেন, তিনি আবার ওখানে পৌঁছালেন, এই কথা যেন বন্ধ হয়ে যায় আর তার কথাতেই লোক যেন বেশি যায়। কিন্তু ভগবানের মার দুনিয়ার বাইর কাটা কথা আছে, তিনি ওখানে ভাগবত কথা বলতে আরম্ভ করলেন, অনেক লোক সেখানে ছুটে গেল, কিন্তু তারা পরস্পরের মুখে দেখাদেখি করছে, দেখ ব্যাপার, আসল কথা হলো ওইখানে ওই সাধুটার কোনো প্যান্ডেল নেই, কিছু নেই, কর্পোরেশনের মাঠে বসে বলছে, কিন্তু হৃদয়টা ফেটে যায় শুনলে, কিন্তু এখানে এত সুন্দর বক্তৃতা দিচ্ছেন উনি ভাগবত কথা, কিন্তু মন স্পর্শ করছে না, আমরা এখানে শুনবো না, চল ওখানে যাই। কিছুদিনের মধ্যেই দুদিন ওখানে লোক ভিড় হলো, তৃতীয় দিনের দিন সব আবার সেই মহারাজের কাছে এসে অকৈত্য জগতে গৌড়িয়া মঠের সিদ্ধান্ত বিচার চৈতন্য মহাপ্রভু শুনতে আরম্ভ করলেন। বড় আশ্চর্যের বিষয় আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যদি আপনারা ভাগবত শুনে থাকেন কোনো মহাপুরুষের কাছে, যদি বাজারের কথা শুনে থাকেন তাহলে আমি আর কি মনে করাবো, আপনাদের মনই নাই আর কি করব আমি। সেখানে বলছেন নারদজি মহারাজকে যখন ব্রহ্মাজি প্রথম ভাগবত তত্ত্ব বলে বলছেন, কারণ নারদজি হলেন ব্রহ্মার পুত্র, বলছেন বাবা তোমাকে আমি ভাগবত তত্ত্ব বিজ্ঞান বললাম, কিন্তু খুব সাবধান, এই কথা যেন এমনভাবে তুমি জগতের লোকের কাছে বলবে তারা যেন ভক্তি লাভ করে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বলো না,
কেউ নারদজি তো কোনোদিনই ব্যবসা করবেন না, তথাপি বলছেন আমাদের শিক্ষার জন্য এই ভাগবত কথা নিয়ে, হরিকথা নিয়ে যেন কেন ব্যবসা না করে। সেই জন্য নারদজি মহারাজ প্রথমেই সাবধান করে দিলেন এবং বললেন, দেখো এমনভাবে বাবা হরিকথা বলবে তোমার জন্য ভেতরে করুণা থাকে। এই অকৈত্তব জগতের যে ভগবত তত্ত্ব বিজ্ঞান, সাধারণ মানুষ জানতে জানতে যেন বিগলিত হয়ে যায়, ভগবানের চরণে যেন ভক্তি লাভ করে। সেই জন্য তিনি শিখিয়ে দিলেন নারদজি মহারাজকে, যথা হরৌ নীণাম ভক্তির ভবিষ্যতি, যথা ইউ উইল হ্যাভ টু স্পিক দ্যাট ওয়ে সো দ্যাট পিপল ক্যান গেট ভক্তি। তোমাকে এমনভাবে বলতে হবে যাতে সমস্ত জনগণের কৃষ্ণের চরণে যেন ভক্তি হয়। বিকৃতভাবে ব্যাখ্যা করো না, সত্যকের সত্যের বিকৃত করে তুমি নিজেরকম বিভিন্ন সুবিধে সুযোগ আদায় করে এরকম করো না। এই জন্য আমার একটা অনুরোধ বা আদেশ বলতে পারো, এমনভাবে হরিকথা তুমি বলো এই ভাগবত তত্ত্বে যা আমি তোমাকে দিলাম, এর এটা একটা ইউনিক ট্রেজার, অনন্তকালে এই সম্পত্তি কেউ পেতে পারবে না। অনেক সোনা রূপা মাটির তলায় রেখে দিতে পারবে, অনেক টাকা পয়সা উড়িয়ে দেবে, এদিক ওদিক লুকিয়ে দেবে, সরকার যেন না জানতে পারে, সবই করতে পারে, কিন্তু এই ধরনের সম্পত্তি যেটা চৈতন্য মহাপ্রভু দিতে এসেছিলেন সেই ভগবত তত্ত্ব বিজ্ঞান প্রেমলাভ ভক্তি, এটা কিন্তু অত সোজা নয়, এটা সবাইকে দেন না। বিশেষ করে কৃষ্ণ অবতারে তো ভগবান সবাইকে দিতে চাইতেন না, কারণ নারদজি মহারাজ যুধিষ্ঠির মহারাজের কাছে বলছেন, দেখো ভগবান সবসময় সতর্ক থাকেন, কিরকম ভগবান ভক্তি দিতে চান না, অন্য কিছু চাইলে বলে যা নিয়ে যা নিয়ে যা, কিন্তু ভক্তি দিতে চান না। কী জন্য নারদজি মহারাজ যুধিষ্ঠির মহারাজের কাছে বলছেন, দদাতি মুক্তিম স্ম ন ভক্তি যৌগম, ভগবান মুক্তি পর্যন্ত দিয়ে দেন, যা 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 মুক্তি চলে যা। মুক্তি বলতে গৌড়ীয় মঠের ব্যাখ্যায় গোপন ব্যাখ্যা করলে অনেক মানে হবে, মুক্তির হিত্বা অন্যথা রূপম স্বরূপেণ ব্যবস্থিতই তো মুক্তি, কিন্তু আমি যে কথাটা নারদজি বললেন এটা কিন্তু এই মানে হচ্ছে না, অর্থাৎ যারাই সংসার অনল থেকে যা যা আপাত, ওটা বাস্তবিক ভক্তি লাভ না করা পর্যন্ত কোনো যোগী জ্ঞানী কাউরই মুক্তি হয় না, তারা ভজন করে ব্রহ্মতে গিয়ে মিলে যান কেউ কেউ যোগী পরমাত্মা, কিন্তু ভক্তি না থাকার জন্য তাদেরকে আবার পড়ে যেতে হয়, এর কোনো স্ট্যাবিলিটি নাই। যে স্থানে তারা পৌঁছান তার একটা নিরন্তর্য বা স্ট্যাবিলিটি নাই। সেই জন্য ব্রহ্মাজি মহারাজ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, যারা নিজের চেষ্টায় অহংকারে ধ্যান জ্ঞান বিভিন্ন রকমভাবে ভগবানকে যাওয়ার চেষ্টা করছেন, তাদের এই ফিউটাইল এফার্টস, তাদের এই নগণ্য প্রচেষ্টাটাকে বাঞ্চাল করবার জন্য ব্রহ্মাজি সৎপুর পরামর্শ দেওয়ার জন্য এই কথাটা দশম স্কন্ধে লিখেছেন। দশম স্কন্ধে বলছেন যে, আরুহ্য কৃচ্ছেন পরম পদম ততঃ পততি অধ অনাদৃত যুষ্মত অঙ্গ্রয়, হে প্রভু, ওরা অনেক কষ্ট করে অনেক ওপরে উঠে যায়, ব্রহ্মফ্রহ্ম জায়গায় মিলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরে আবার পড়ে যায়, কারণ আপনার চরণ যে নিত্য, নিতাই চরণ সত্য তাহার সেবক নিত্য, নিতাই পদ সদা করো আস, এটা তারা মানে না, সব টেম্পোরারি, কৃষ্ণের শরীরটাও টেম্পোরারি, কৃষ্ণ মরে যায় আবার জন্মায়, এ ধরনের মায়াবাদীদের বুদ্ধি, সেই জন্য তাদের কোনো গতি হয় না। বাস্তবিক এই মুক্তি কথাটা নারদজি মহারাজ ওদের জন্য বলেছিলেন, কিন্তু মুক্তির যদি সূক্ষ্ম ব্যাখ্যা আমরা শুনি গৌড়ীয় মঠের বিচারে, মুক্তি কথার মানে হলো যত রকম পসিবল সম্ভাব্য সুযোগ আপনি পেতে পারেন এই জন্মের মৃত্যুর পর, সেগুলোকে সব নিরস্ত করে উপমর্দন করে একটা ভাইটাল কথা আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, যে আমি সমস্ত প্রচেষ্টা ত্যাগ করে দিয়ে কৃষ্ণের দাস হওয়ার চেষ্টা করব, ব্যাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, এটাই বাস্তব প্রচারক প্রথমে জানাবেন, প্রাইমারি, অন্য কথা তো বুঝতে পারবে না, প্রথমেই জানতে হবে আমরা কোনো কালীর দাস নয়, আমরা কোনো মহাদেবের দাস নয়, কেন কালী মহাদেব সবাই কৃষ্ণের দাস, তো আবার আমি তার দাস হব কেন, আমরা তো কৃষ্ণের দাস, কেউ মানুক আর না মানুক প্রত্যেকেই জীবাত্মা কৃষ্ণের দাস, কারণ কৃষ্ণ থেকেই এসছে, বিষ্ণু থেকে আসে বলে, বিষ্ণু মানে কৃষ্ণ থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে আসে বলে বৈষ্ণব নাম ধারণ হয়েছে, বিষ্ণুকে তারা বিষ্ণু থেকে এসছেন বলে বৈষ্ণব। যাই হোক, এখানে আলোচনা প্রসঙ্গে দেখা গেল যে যে এই যে যে কথা বলা হলেও গৌড়ীয় মঠের এই
অকৈত্তব সত্য কথা আলোচনা করতে গিয়ে প্রচুর আক্রমণের সম্মুখীন হওয়া সত্ত্বেও চৈতন্য চরিতামৃতের একটা কথা, সেটা হলো নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে। নিরপেক্ষ না হতে পারলে ধর্ম রক্ষা করা যায় না। কোন ধর্মের কথা বলছেন? আমি বলতে চাইছি ভাগবত ধর্ম, কিন্তু আপনারা অন্য অন্য ধর্মের কথাও মানে করতে পারেন, সমাজ ধর্ম, লোক ধর্ম, সংসার ধর্ম, অনেক মানে করে ফেলুন, আমার আপত্তি নেই। কিন্তু যে ধর্মেই আপনারা মানে করতে চান, আমি প্রমাণ করে দেবো। সংসারে যদি আপনি মা হয়ে থাকেন, আপনি যদি ছোট ছেলেটার প্রতি বেশি দেখান, বড় ছেলেকে আপত্তি করেন, তাহলে আপনার সংসার টিকবে না। অর্থাৎ নিরপেক্ষ হতে হবে আপনাকে। আমি বলতে গিয়ে খুব লজ্জার সঙ্গে বলতে বাধ্য হয়েছি যে নিরপেক্ষ ভূমিকায় রানী ভিক্টোরিয়া দেখাতে পেরেছিলেন, নিজের ছেলেটাকেও একই শাস্তি দিয়েছিলেন। আমি প্রজাগুলোকে যা শাস্তি দেবো, আমার ছেলেকে একই শাস্তি দেবো। কেন? ও অন্যায় করে চোখেও দেবো, কিন্তু আমি তো দেখি না। কোনো জগতের এমন কোনো পলিটিক্যাল লিডার নাই। কথাটা গেল, এ হতে পারবে না, কোনো দিন হয় না, এই জন্ম থেকে তাদের এই স্বভাব হতে পারবে না তারা। এই জন্য তারা নিরপেক্ষ ভূমিকায় যেতে পারবে না, আর নিরপেক্ষ ভূমিকায় যখনই যেতে পারবেন না, তারা সমাজের কাউরই মঙ্গল করতে পারবে না। ওই জন্য নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে, এই কথাটার মানে হলো এই, নিরপেক্ষ মানে নিউট্রাল। আমি কোনো দলের পক্ষ হয়ে কথা বলবো, কাউকে ভালো কাউকে মন্দ। যিনি বলছেন আমি মশাই নির্দলীয়, আপনি জানেন আমি কোনো দলে নেই, আমি বলছি মূর্খ। আপনি যে নির্দলীয় বললেন সেটাও একটা দল। যে বলছে আমি নির্দলীয় পার্টি, সে নির্দলীয়টাও একটা দল, দল নয়? আরে মুশকিল ব্যাপার, সামান কমন সেন্স থাকলেই হয়। তুমি যে নির্দলীয় বলে নিজেকে দাবি করছো, এটাও তো একটা দল, আর দল ছাড়া তুমি হতে পারবে না, তাহলে তুমি নিরপেক্ষ কোনোদিনই হতে পারবে না। কিন্তু একটা সাধু, যেটা ভক্তিমিনোদ ঠাকুর, শ্রীশ্রীল সচ্চিদানন্দ ভক্তিমিনোদ ঠাকুর, শিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, প্রভুপাদ, পরমবিজয় কেশব গোস্বামী মহারাজ, এরা সব পরম নিরপেক্ষ ছিলেন। নিজের শিষ্যকেও প্রচণ্ড শাস্তি দিয়েছেন, এরা নিরপেক্ষ ভূমিকায় ছিলেন। আমার শিষ্য ভালো আর অপরের শিষ্য আর কি, গুরু তত্ত্বটা তো এক তত্ত্ব, অখণ্ড তত্ত্ব, কেউ তো অনুভব করেন না। যার জন্য নারদজি মহারাজকে ব্রহ্মাজি প্রথমেই ভাগবত তত্ত্ব প্রচারের জন্য দ্য ফার্স্ট ইনস্ট্রাকশন গিভেন টু নারদজি মহারাজ বাই ব্রহ্মাজি, ব্রহ্মাজি প্রথমেই করেছেন, আমরা তার পরম্পরায় রয়েছি, তাহলে আমাদেরকেও সেটা মানতে হবে। আমাদের পূর্ব থেকে দেখা গেল কৃষ্ণ হইতে চতুর্মুখ, হয় কৃষ্ণ সেবনমুখ, ব্রহ্মা হইতে নারদীর মতি, এভাবে গুরু পরম্পরা। তাহলে ব্রহ্মা আমাদের আদি, যিনি কৃষ্ণের থেকে উপদেশ পেয়েছিলেন, কৃষ্ণের সমস্ত তত্ত্ববিজ্ঞান কৃষ্ণ নিজে ওনাকে দেখিয়েছিলেন। অনেক তপস্যা করার পর তার কাছে কৃষ্ণ এই গোপন রহস্যগুলো খুলেছিলেন। এবং শুধু তাই নয়, ওখানে সপ্তশ্লোকী ভাগবত যদি কোনোদিন আপনাদের সৌভাগ্যায় শোনেন, তাহলে অবাক হয়ে যাবেন। ভগবান কৃষ্ণ বলছেন, ব্রহ্মা তুমি তপস্যা করেছ, তোমার তপস্যার জন্য আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু নিজের চেষ্টায় কোনোদিনই এই গোপন কথা জানতে পারবে না। আমি যদি তোমাকে জানাই তবে তুমি জানতে পারবে, নিজের কোনো অহংকার চেষ্টার দ্বারা তুমি জানতে পারবে না। সেই জন্য সেখানে চতুশ্লোকী ভাগবতে আমি দুটো শ্লোক বলবো, অনেক গম্ভীর আলোচনা। সেখানে বলছেন ভগবান, বলছেন কৃষ্ণ কাকে বলছেন? ব্রহ্মাকে। জ্ঞানম পরমম গুহ্যমে ইয়দ বিজ্ঞান সমন্বিতম স্বরহস্যম তদঙ্গঞ্চ গৃহানুগদিতং মায়া। এই রহস্যগুলো তুমি গ্রহণ করো, আমি তোমাকে দিতে চাইছি, আমি তোমাকে দিতে চাইছি, তুমি গ্রহণ করো, আমি না দিলে তুমি পাবে না। সেই জন্য প্রথমেই তিনি ব্রহ্মাকে বলছেন, জ্ঞানম পরমম গুহ্যমে ইয়দ বিজ্ঞান সমন্বিতম স্বরহস্যম তদঙ্গঞ্চ গৃহানুগদিতং মায়া, গদিতং মায়া, আমি বলছি তুমি গ্রহণ করো। তারপর বলছেন, জবানহম যথাভাব ইয়দ রূপ গুণ কর্মক ততৈব বিজ্ঞানম অস্তু তে মদনুগ্রহাত, তোমার মধ্যে এই সব তত্ত্বগুলো স্ফূর্তিপ্রাপ্ত হোক আমার আশীর্বাদে অনুগ্রহে। আমি কেমন, আমার ধাম কেমন, আমার নাম কেমন, আমার পরিকর কেমন, তোমার চেষ্টায় তুমি কোটি জন্মে অনন্ত জন্মে জানতে পারবে না। সেই জন্য আমি তোমার কাছে এই রহস্যগুলো খুলছি, তোমার উপর প্রসন্ন হয়েছি বলে। আমি কেমন, আমাকে, আমার ধাম কেমন, আমার পরিকর কেমন, আমার নাম কী, আমার উদ্দেশ্য কী, আমার কী সম্পত্তি আছে আমার কাছে অনন্ত, এগুলো তুমি আমার কৃপাতেই জানবার চেষ্টা করো। তাহলে ব্রহ্মা যখন এগুলো জেনেছিলেন, ব্রহ্মা তার গুরুত্ব বুঝেছিলেন, গুরুত্ব বুঝার পর অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, সত্যিই তো তাই, এত গম্ভীর জিনিস,
এই তত্ত্ব আমি আমার আমার ছেলে নারদকে দিলাম, বলা যায় না ও কী করে না করে। সেই জন্য প্রথমেই তিনি সাবধান করে দিলেন নারদজি মহারাজকে, হে নারদ শোনো, এমনভাবে তোমাকে এই ভগবত তত্ত্ববিজ্ঞান পরিবেশন করতে হবে যেন সবার হৃদয়েতে কৃষ্ণ ভক্তি জাগরুক হয় বাবা, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তাহলে প্রচারকের প্রথম ডিউটি হলো কাউকে মিথ্যে বলে তাকে ভুল পথে পরিচালনা যেন না করে। তিনি কি বলেছিলেন ব্রহ্মা, একটু আগেই বলেছিলাম, যথা হরৌ ভগবতীর নিনাম ভক্তির ভবিষ্যতি ইতি সংকল্প বর্ণয়ো। ইতি সংকল্প, এই সংকল্প করে তুমি বর্ণনা করো, অন্যরকম ধান্দা করে বর্ণনা করো না। যথা হরৌ ভগবতী নিনাম ভক্তির ভবিষ্যতি, এই মানুষের সবার যেন কৃষ্ণ কৃষ্ণ কে বস্তু এরা যদি জানে, যেন কৃষ্ণের অনুকরণ না করে। তিনি কোনো তার কোনো নোংরা বুদ্ধি নাই, ভগবান পরাত্পর অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তিনি রাস করছেন মেয়ে ছেলে ভোগ করার জন্য। কোন জানোয়ার বলে, কোন জানোয়ারের এ বুদ্ধি জাগরুক হয়েছে যে কৃষ্ণ রাস করছে? আরে অনন্ত ব্রহ্মাণ্ডের স্রষ্টা তিনি, কৃষ্ণ না নিজের সঙ্গে খেলা করছেন, রাধারানী আর কৃষ্ণ আলাদা কেউ নয়, কৃষ্ণের স্বরূপ শক্তি তার ভেতরে রয়েছেন, তিনি বাইরে রূপ ধারণ করে বাইরে প্রকট হয়েছে ইচ্ছে করে, ওটা কোনো মেয়ে ছেলে নয়। গোপিকাগণ বা এই রাধারানী এরা কেউই মেয়ে ছেলে নয়, এগুলো যারা সহজে যারা চিন্তা করেন তাদের অনন্তকালের জন্য নরকে যেতে হবেই হবেই হবেই, তিন সত্য বললাম, তারা কোনো মতে পার পাবেন না। ওই জন্য আপনাদের সত্যি কথাগুলো জানতে হবে। এক একটা বস্ত্রহরণ লীলা এগুলো যদি ইন্টারনেটে আপনি শোনেন কার্তিক মাসের, অবশ্য ফরেনার দেখে যে ইংরাজি আপনি শুনলে পাগল হয়ে যাবেন, কোন কোন ভাবে কিভাবে ব্যাখ্যা করা হয়েছিল, যাদের তাদের মনে কোনোদিনই কাম তো আসতেই পারবে না, কিন্তু শুনে অবাক হয়ে যাবে। সত্যি তাই ইরহনের জিনিস, তাকে লোকে এরম বিকৃত ব্যাখ্যা করছে। বস্ত্রহরণ লীলা মানে কি, কাপড় চোপড় খুলে দিল এইটা মানে? পশুগুলো এরকম ব্যাখ্যা করছে নিজের সুবিধের জন্য, সত্যি কথা বলছে না, জানেই না সত্যি কথা কী বলবে। প্রহ্লাদ মহারাজ এজন্য বলেছেন, অন্ধা যথান্ধই রূপণীয় মানম তেওপি সুচেতান্ত মরুদাম নিবাদ্যা। একটা অন্ধ, সে আবার হাজার হাজার অন্ধ লোককে নিয়ে যাচ্ছে, কোথায় নেবে? এ তো নিজেই জানে না কোথায় খোঁয়াড়ে গিয়ে পড়বে। প্রহ্লাদ মহারাজ দুঃখ করে বলেছেন, যাদা অন্ধা যথান্ধই রূপণীয় মানম তেওপি সুচেতান্ত মরুদাম নিবাদ্যা, এ তো নিজেই দড়ি পরে রয়েছে, শেকল পরে রয়েছে, ও মায়াদেবী, ও আবার কাকে পথ দেখাবে? ও তো নিজেও মরবে, সবাইকে মারবে। তাহলে আমরা আলোচনা প্রসঙ্গে দেখতে পেলাম যে চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত যে সিদ্ধান্ত বিচার আদর্শ, তখনই জগতের কাছে বলা যায় যখন শ্রী চৈতন্য চরণে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়া যায় তার আচার আদর্শে। এছাড়া কেউই নির্ভীকভাবে অপ্রাকৃত জগতের এই কথা বলতে পারেন না, হয় না। আর যারা আচার আদর্শ ছাড়া প্রচার করতে চাইছেন তাদেরকে তো আমি আটকাতে পারবো না, মারামারি করার টাইম নেই আমার, কিন্তু তাদের জন্য একটা বক্তব্য আপনারা শুনে রাখুন, তাদের জন্য বলছি আমি, সেগুলো কোনোটাই প্রচার হবে না, সেগুলো সবই কর্মের অন্তর্গত বিষয় হয়ে যাবে। কারণ ভক্তিকে আশ্রয় না করলে কর্ম থাকে জগতে, হয় ভক্তি করো নয় কর্ম করো, দুটো পথ। কর্ম করলে পরে কর্মের বন্ধন তোমাকে স্বীকার করতেই হবে, আর যদি ভক্তি করো, ভক্তি অমৃতস্বরূপা, সা অমৃতস্বরূপা, আর এই ভক্তি সব জায়গায় পাওয়া যায় না, অত্যন্ত সা সুদুর্লভা। ভক্তি সম্বন্ধে বলা হচ্ছে কোটি কোটি জিনিস তুমি পেতে পারো কিন্তু ভক্তি পেতে পারবে না। সেই জন্য নারদজি মহারাজ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, স দাদাতে মুক্তিম স্ম ন ভক্তি যৌগম, ভগবান এত চালাক, যা চাই দিয়ে দে, যা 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 যা, কিন্তু ভক্তি দিতে চান না। কারণ ভক্তি তো তার স্বরূপ শক্তি, গোপন সম্পত্তি, ভক্তি দিয়ে দিলে তো হয়েই গেল, এটা তো গোপন সম্পত্তি, ভক্তি দিয়ে দিলে ব্যাস হয়ে গেল, যার ভক্তি চলে আসবে তার তো পার হয়ে যাবে ভবসাগর অনায়াসে, ভবসাগর সে অনায়াসে পার হয়ে যাবে। ভবসাগর পার হওয়ার জন্য অন্য কোনো দেবদেবতা সাহায্য করতে পারে না, এমনকি শঙ্করও পারবে না, শঙ্কর ভক্তি দিতে পারে, ভক্তির পরে যদি আমি উঠি সেটা আলো আশীর্বাদ করতে পারেন, কিন্তু ভবতারিণী আদি ইত্যাদি মুখে বলতে পারি,
কিন্তু এই জড় সংসারকে পার করে অপ্রাকৃতিক জগতে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা কোনো দেবদেবতারও নাই, একমাত্র গুরু বৈষ্ণবের আছে। কারণ হল মুক্তিদাতা বিষ্ণুর এব ন সংশয়ঃ, বাস্তবিক মুক্তি যেটাকে কৃষ্ণ দাসত্ব বলে, অর্থাৎ কৃষ্ণের দাসত্ব করলে সব বন্ধন চলে যায়। বোঝা গেল আমার কথা? আমার কথাটা বোঝে না? অনন্ত ব্রহ্মাণ্ডটা কৃষ্ণের সম্পত্তি, কৃষ্ণের। তথাপি কৃষ্ণ বলেন আমার কোনো সম্পত্তি নেই, আমার এই ভক্তগুলো আমার, আমিও নিষ্কিঞ্চন, তারাও আরে বলেন কি, অনন্ত ব্রহ্মাণ্ড তো আমার, আপনার। বলছে না আমার কিছুই নেই, আমার কাছে ভক্তগুলো আমার, ভক্তদের আমি, আমি এ বলেই কি, মানে কথাটা ঠিক বলেছেন। কৃষ্ণ নিষ্কিঞ্চন, রাধারানীর চরণটাকে চিন্তা করে চোখের জল ফেলেন কৃষ্ণ, যে এরকম সেবা আমাকে করার চেষ্টা করে, আর তো কোটি জন্মে আমি তাকে তো শোধ দিতে পারবো না, আর শোধ দেবে কি, যেই রাধারানী সেই কৃষ্ণ, তথাপি এরকম দেখাচ্ছেন। এর প্রমাণ আছে স্কন্দপুরাণের ভগবত মহিমায়, সেখানে বলা আছে জেনে রাখবেন যেই কৃষ্ণ সেই রাধা। বলে এইটা হয় কি করে? এই জড়বুদ্ধি দিয়ে বোঝা যাবে না। স এব সা, স এব সা, স কৃষ্ণ এব সা, তিনি আলাদা নাই, খালি স্বরূপশক্তি অন্তরের বাইরে বেছি বেরিয়ে লীলা করছেন ইচ্ছা করে। সেই জন্য রাধারানী এবং কৃষ্ণের যে বিলাস, এটাকে বিকৃত কিছু ভাববার কোনো অবকাশ নাই। তাহলে দেখা গেল চতুশ্লোকী ভাগবতে আপনি যেমন দেখলেন, দুটো শ্লোকের কথা আমি বললাম মাত্র, তারপরে তো বাকি শ্লোকগুলো আছে সমস্ত, অনেক আলোচনা করার সময় নাই। সেখানে বলছেন ভগবান যদি নিজেকে জানাতে চান তাহলে কীভাবে জানান, ভগবান কি নেবে আসবেন? বল না, কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, ভগবান আসবেন না, তাহলে কীভাবে উদ্ধার হব আমরা? বলে একমাত্র সদ্গুরু বৈষ্ণবের মাধ্যমে। জগতে একজনও সদ্গুরু নাই, সব বদমাস, এই কথাটা মিথ্যে কথা, হতে পারে না। ভগবানের কোনো ক্ষমতা নাই জগতে দু দশজন আসল সাধু রেখে দেয়, এটা হয় নাকি? তাহলে জগৎটা চলছে কী করে? ভগবান সাধু পাঠান, কিন্তু কেউ চিনতে পারে না। চেনবার জন্য যে চোখ দরকার, চক্ষু দরকার হয়, সেটা তাদের নাই। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর খুব দুঃখের সঙ্গে বলেছেন, যারা বাস্তব সাধুকে অসাধু বলে মনে করলেন, আর যারা অসাধুকে বাস্তব সাধু বলে মনে করলেন, তাদের উভয়ের বিরাট বিপদ, বিরাট ভয়ঙ্কর বিপদ। কারণ বিপদ কি? দুজনেই ভুল, তো ভুল পথে, যিনি সাধুকে বুঝতে পারলেন না, তার বাইরের আচরণ বুঝতে পারলেন না পরমহংস, তা সেখানে বিপদ হয়ে গেলে একটু অসাধু মনে করলেন, আর যেখানে অসাধু রয়েছে চিটার ঠগজোচ্চর, ওগুলোকে সাধু মনে করলেন, ব্যাস হয়ে গেল, দুজনেই শাস্তি পাবেন। ভক্তিবিনোদ ঠাকুর দুঃখের সঙ্গে এই কথাগুলো বলেছেন, সাধুকে অসাধু মনে করা যেমন অন্যায় অপরাধ, অসাধুকে সাধু মনে করা সেটাও ঘোরতর অপরাধ, এর থেকে কোনো রকমভাবে নিস্তার নাই। তাহলে চৈতন্য মহাপুর আচার আদর্শতে সম্যকরূপে প্রতিষ্ঠিত যিনি হয়েছেন তাকেই বাস্তবিক প্রচারক বলা হয়। কোনো সহজিয়া কীর্তন করে মাতিয়ে দিয়ে প্রচারক হতে পারেন না, এটা হয় না। তাহলে বাস্তবিক কথা শুনুন, আমি যে কথাটা বলেছিলাম সেটা হলো কি, যে যেগুলো মহাপ্রভুর আচারাদর্শ ছাড়া প্রচার সেগুলো সব কর্মের অন্তর্গত হয়ে গেল, কর্মের অন্তর্গত। আর ভাগবতে অনেক অনেক শ্লোক আছে, আমি কত শ্লোক আর আলোচনা করব আপনাদের প্রমাণ দেওয়ার জন্য, যেখানে বলছেন এগারো স্কন্ধেও আছে, কলৌন রাজন জগতাম পরম গুরুম ত্রিলোকনাথ নতপাদ পঙ্কজম প্রাণমর্তা ভগবন্তমচ্যুতম যক্ষন্তি পছন্দ ভিন্ন চেতসা। অপূর্ব, সেখানে বলছেন কলৌন রাজন জগতাম পরম গুরুম, হায় হায়, কলিকালের এমনই দুর্ভাগ্য লোকের, পরম বস্তু সেই পরাৎপর অখিলেশ্বর ভগবান তাকে ভজন করতে চাইছে না, তারা সব অন্য অন্য দেবদেবের ভজন করে যাগযজ্ঞ করে তো সুবিধে কিছু আদায় করব। আরে চিরকালই তো ব্যবসায়ী রয়ে গেলে অনন্তকাল ধরে, এবার ব্যবসাটা একটু বন্ধ করো, লাভ লোকসানের হিসাবটা এবার একবার বলো, ভগবান আমি কিছু চাই না, আমি তোমাকে চাই, দেখো ভগবান দেয় কি না, বিশ্বাস তো কাউরই নাই। তাহলে কলক বলছেন
বলছে কলৌ নারাজন জগতাম পরম, বড় দুর্ভাগ্য, জগতাম পরম গুরুম তিলোক নাথা নত পাদ পঙ্কজম প্রায়ণ মার্তা ভগবন্তমচ্যুতম যক্ষন্তি পছন্দ বিভিন্ন চৈতসা। এরা মায়াদেবী কলির প্রভাবে পড়ে দুঃখ করে বলছেন সুখদেব গোস্বামী যে এরা এমনই দুর্ভাগ্য, কলির পাল্লায় পড়ে কিছুতেই এরা কৃষ্ণকে ভজন করতে চাইছে না, এরা মায়ার ভজন করতে চাইছে, তাহলে এদের কি করব। যাকে অনন্ত জগতে সবাই মাথা নত করে কাঁদছেন, হে কৃষ্ণ কৃপা করো, কালকেই বোধ হয় সন্ধ্যাবেলা আলোচনা করতে হয়েছিল যে যেখানে ব্রহ্মা শঙ্কর দেব দেবতা কাঁদছেন, আমায় দয়া করো ঠাকুর, একটু ধর দয়া করো আমাকে, অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত দেব দেবতা আছে, কত শঙ্কর ভগবান আছে অনন্ত ব্রহ্মাণ্ডে, বিভিন্ন জায়গায় পৃথিবী আছে, এ একটা পৃথিবী নয়, এগুলো ধারণা করলে পাগল হয়ে যাবে। সেখানে আমি কালকেই সন্ধ্যেবেলা আলোচনা করছিলাম, প্রথমেই এটা দিয়ে ব্যাখ্যা শুরু হয়েছিল, খুব বোঝা দরকার আপনাদের যদি বোঝেন। জং ব্রহ্ম বরুণেন্দ্রুদ্ধমরুত স্তন্বন্তি দেবৈ স্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রম উপনিষদৈ গায়ন্তি যম সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্বন্তি যম যোগিনা যস্যম তম ন বিদুঃ সুরাসুরগণা দেবায়তস্মৈ নমঃ। আমি সেই ভগবানকে প্রার্থনা করি যার চরণের একটু নখরাবিন্দু দেখার জন্য ব্রহ্মা শঙ্কর সব কাঁদছেন, চিৎকার করছেন, রুদ্র ব্রহ্মা ঋষিগণ বছরের পর বছর হাজার হাজার বছর তপস্যা করছেন, সেই বস্তুটাকে জানবার আজকে আমাদের খুব সুযোগ উপস্থিত হয়েছে। কারণ সেই বস্তুটা কাউর কাছে ধরা দেন না, কিন্তু তিনি চৈতন্য মহাপ্রভু রূপে সাক্ষাৎ সেই কৃষ্ণ বস্তু এসছেন দয়া করে খুব সস্তায় বিলিয়ে দেওয়ার জন্য। আমরা বলে থাকি যার মধ্যে কেবল শ্রদ্ধা এসছে, নিত্যানন্দবাবু তাকে বলছেন যে আমি তাকেই দিয়ে দেবো, একটু শ্রদ্ধা আছে কি তোমার, যে বস্তুটা কোটি কোটি জন্ম ধরে তুমি পেতে পারবে না, আমি সেটা তোমাদের যদি কি শ্রদ্ধা মূল্যে আমি দিয়ে দেবো, শ্রদ্ধা আছে? শ্রদ্ধা, শ্রদ্ধার মানে কি, শ্রদ্ধা শব্দে কয়ে শুদ্ধির বিশ্বাস, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম ক্ষিত হয়। চৈতন্য যদি আমি বলছেন শ্রদ্ধা মানে হলো দৃঢ় বিশ্বাস, আমি যদি একমাত্র কৃষ্ণ ভজন করি সব সমাধান হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। যেটা কৃষ্ণ গীতাতে বলছেন ওরা অন্য অন্য দেবদেবতার ভজন করে, আমি কি করব, আমি তো ওদের বলিনি, তবে যাক তারা করছে, কিন্তু এটাও জানবে আমারই ভজন হয়ে গেল, কেন আমি ছাড়া তো কিছু নেই, দেবতা কোথায় আছে, আমার মধ্যেই তো সব আছে, অনন্ত ব্রহ্মাণ্ড আমার মধ্যে, তা ঘুরিয়ে ফিরিয়ে আমারই হয়, কিন্তু এই পদ্ধতিটা ভালো নয়। ভগবান এই জন্য গীতাতে বলছেন যে অপি যদন্তি অন্য দেবতা, হ্যাঁ যারা অন্য দেবতাকে ভজন করেন তারাও, তে অপি তারাও কিন্তু আমারই ভজন করেন, কিন্তু একটা, কিন্তু একটা কথা, তারা অবিধিপূর্বকম, কৃষ্ণ বলছেন এটি ইট ইজ নট রুল, এটা পদ্ধতি নয়, অবিধিপূর্বকম এটা পদ্ধতি নয়, এটা পদ্ধতি বিকৃত পদ্ধতি, এটা নয় অবিধিপূর্বকম, এটা বিধি নয়, এটা নিয়ম নয়, কিন্তু করছে মরছে। কিন্তু যারা বাস্তবিক বুদ্ধিমান হবেন তাদের জন্য ভাগবত বলছেন যে একমাত্র কৃষ্ণেরই ভজন করতে হবে, চৈতন্য মহাপ্রভু এই কথাই বলেছেন। আমাদের প্রচারের বিষয়বস্তু হলো যে আপনারা যে কৃষ্ণ ভজন করবেন, কৃষ্ণ ভজন করে কী পাবেন সেগুলো জানাতে হবে। কৃষ্ণ ভজন করলে অনন্ত সম্পত্তি আপনি পারেন, প্রেম সম্পত্তি, যেটা ব্রহ্মা শঙ্কর এরাও প্রার্থনা করে এক বিন্দু, সেগুলো পাবেন। সেই জন্য বলা হয়েছে যারা অন্য অন্য দেবতাকে ছেড়ে দিয়ে একমাত্র কৃষ্ণের ভজন করবেন, কারণ কৃষ্ণ ছাড়া কাউকে গতি দিতে পারবে না। এই জন্য কৃষ্ণ তার গীতা শেষ হওয়ার মুহূর্তে বলেছিলেন যে মদজাজ মাংনা, আমাকেই আরাধনা করো, আর অন্য কিছু তোমার কোনো করার দরকার পড়বে না। আর সেখানে আরেকটা কথা বলেছিলেন যে যারা অনন্য চিন্তায়ন্ত যে জনা মাম পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম বাহাম্যহম। আবার বলেছিলেন তিনি সমস্ত পারাপারের দায়িত্ব আমার থাকবে, যদি ওরা আমার কাছে আসে। অর্জুনকে বলছেন মা সুচো কোনো দুঃখ করো না,
আমি তোমাকে সত্যি কথা বলছি, আমার যদি ভজন করো, আমার কাছে আসো, একমাত্র আমি তোমাকে রক্ষা করতে পারবো, তোমার দুঃখ করা অনুশোচনা করার আর দরকার পড়বে না, এটা আমার প্রতিজ্ঞা। এই জন্য আমরা চৈতন্য মহাপ্রভু কী দিতে চাইছিলেন এটাই আমাদের প্রচারের বিষয়বস্তু। তবে সর্বপ্রথমে বিশ্বাস শব্দে কহে, শ্রদ্ধা শব্দে কহে শুদ্ধির বিশ্বাস, কৃষ্ণকে ভজন করলে সব হয়ে যায় এই বিশ্বাসটা থাকা দরকার। এটা যদি থাকে তাহলে কৃষ্ণ অন্য অন্য জিনিসগুলো দেবেন। চৈতন্য মহাপ্রভু বলছেন, তার হয়ে নিত্যানন্দপ্রভু আরও বেশি করে বলছেন যে যদি এরা গৌরাঙ্গকে ভজন করে তাহলে আমি বলরাম নিত্যানন্দ, এদের সংসার পারের দায়িত্ব আমার দায়িত্ব রইল, কিন্তু এরা কি করবে সেটা? সেই জন্য নিত্যানন্দবাবু প্রতিজ্ঞা করে বলছেন, অতব সংসারাম বুদ্ধিতরণ দায়ো মই লগে, দ্য টোটাল রেসপন্সিবিলিটি লাইং উইথ মি, দ্য অনলি থিং উইল হ্যাভ টু ডু, একটা জিনিস করতে হবে, সেটা তুমি আমারে কিনিয়ালহ ভজ গৌরহরি বলতে পারবে? যদি অন্তর থেকে বলতে পারো আমি তোমার সংসার পার করে দেবো, মনে আছে সেটা বলছেন এই কীর্তনেতে। বলছেন তোমাদের সবার পারাপারের দায়িত্ব আমি নিলাম, আমি পার করে দেবো, প্রতিজ্ঞা করে বলছি, তোমাদের কোনো চিন্তা নেই, খেলে একটা করতে হবে, নিষ্কপট হয়ে যাও, কোনো ডুপ্লিসিটি হৃদয়তে রাখবে না, নিষ্কপটভাবে সত্যকে জানবার চেষ্টা করার জন্য এক সদ্গুরু বৈষ্ণবের সম্মুখীন হও, সত্যের মুখোমুখি হওয়া বড়ই কঠিন। আমরা কেউই এত ভীতু আমরা সবাই যে পরম সত্যবস্তুর মুখোমুখি হতে পারি না, ভীত হয়ে যাই, এই জন্য আমরা এত দুর্বল যে আমাদের কৃষ্ণভজন হয়ে ওঠে না। কিন্তু আমরা যদি কৃষ্ণভজন করতে চাই, প্রথমেই আমাদের এই নিরন্তর আমি খেতে ভুলে যাই ভালো, আমার সময় নেই, এটা মায়ার কথা, তোমার যখন গেলা কটার সময় হচ্ছে, তোমার যখন আট ঘন্টা ঘুমোবার সময় হচ্ছে ছাগল, তুমি বলছো আমার সময় নেই, কী কী তুমি কে হে, তোমার সময় নেই, আট ঘন্টা তুমি ঘুমোচ্ছ আর খাচ্ছ দাচ্ছ, বাথরুমে যাচ্ছ, সব করছো, সব নিজের ফুর্তি করছো, আর হরিকথা শোনার জন্য তোমার কাছে কোনো সময় নেই, ফালতু কথা বলতে এসছো আমার কাছে, হ্যাঁ যখন যমরাজ এসে পা ধরে টানবে চল আমার কাছে, তখন বলে দেখো তো আমার সময় নেই, এক থাপ্পড়ে গাল ঘুরিয়ে দেবে, ওটা সময় নেই, চল হয়ে গেছে সময় তোর, চল যমদুয়ারে চল, তখন সময় আছে, এই জন্য মায়ের কথা, সময় নেই, কে বললো সময় নেই, খাওয়ার সময় পাও, শোয়ার সময় পাও, হরিকথা শোনার সময় দরকার, শুনতে হবে, না শুনলে একদিন শুনে গেলাম আর কিছু না। আবার বদ্ধজীবের এমনই দুর্বল মেমোরি নাই, বদ্ধজীবের স্মৃতি এত দুর্বল, কী বলেছিল মহারাজ কে জানে, ভুলে গেছি, সব হয়ে গেল, দুদিন গেলেই সব মাথাতে গেল, নতুন জিনিস ঢুকে ফেলল, এই বুদ্ধি নিয়ে হরিভজন হয় না। ওই জন্য প্রচারকদের আমাদের বলতে হয় এই কথা, কেন আমার বলবার দায়িত্ব পড়েছে, প্রচারকরা যদি লোককে ঠকাবার জন্য আসেন তাহলে সমস্ত লোক বিপথে চলে যাবে, আমাদের কিছু করার থাকবে না। আর এখানে আপনি দেখলেন কত দুঃখ করে সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজ কোজে বলছেন, রাজন কলিকালে এমনই দুর্ভাগ্য, কেউ হরিভজন করতে চাইছে না। আর আরেক জায়গায় পরীক্ষিত মহারাজ সুখদেব গোস্বামীকে প্রশ্ন করছেন ইচ্ছা করে, যাতে আমরা জানতে পারি, হে গুরুদেব বড় আশ্চর্য কথা, যে শঙ্কর শ্মশানে মশানে থাকেন তার ভজন করছে লোকে, আর তারা পয়সাপাতি পায়, কত কিছু পেয়ে যায়, আর বেশিরভাগই যারা দেখা যায় কৃষ্ণ ভজন করেন, নিষ্কিঞ্চন, কিছুই চান না তাদের জীবনে, এটা কেন হয়? দেবদেবীর আরাধনা করছে, দেবী হ্যাঁ বলছে ধনম দেহি জনম, বলছে কি না চণ্ডীপাঠে, ধনম দেহি জনম দেহি যশো দেহি মাত, হ্যাঁ দিশো জহি, আমাকে ধন দাও, আমাকে দৌলত দাও, ধনম জন দাও, লোকবল দাও, অর্থবল দাও, আমার শত্রুকে মেরে ফেলো। আর বৈষ্ণব বলছে কোথায় শত্রু দেখলে, আমার তো কোনো শত্রু নেই, যারা হরিকথা বাধা দিতে চাইছেন তাদেরকে আমি শত্রু মনে করি না, আমি মনে করা ভালো, কেন ভালো বলছেন এর ব্যাখ্যাটা করে শোনান, বলছে আমি এটাকে পজিটিভ রূপে নিই, আমি এটাকে নেগেটিভভাবে গ্রহণ করি না, কারণ যত বাধা দেবে একটা নদীকে, যত বাধা দেবে পাহাড় থেকে আসছে, সেই নদীটা যদি বাধা দেওয়ার জন্য তুমি একটা কিছু পাথর পাথর আরও উছলে একেবারে আছড়ে পড়বে, পড়বে কি না, পাহাড় থেকে যে নদী দুর্বার গতিতে নেবে আসছে
তার সম্মুখে একটা বিরাট পাথরের টিলা রাখলে কি হবে ঘোড়ার ডিম? আমি নিজে হিমালয়ের বিভিন্ন জায়গায় অনেক পূর্বে অনেক জায়গায় দুঃসাহসিকভাবে যেখানে মানুষ গেলে ফিরে আসে না সেসব জায়গায় গেছি প্রাণ বিপন্ন করে, যে ভগবানের বিশ্বরূপ কেমন, ভগবানের যে বিরাট রূপ, হায় হায় এইরকম মানুষ দেখেই ভয় খেয়ে যাবে সেখানে, ওটা তো দূরের কথা, ওটা তো অনেক পরের কথা, স্বপ্নেও ভাবতে পারবে না। তো সেই সব জায়গায় গিয়ে ভগবানের এই যে অনন্ত রূপ একটু অনুভব করা, তাও আবার গুরু কৃপাতে। গুরুদেব যদি পারমিশন না দিতেন তাহলে হয়তো আমি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতাম, কেন তিনবার চারবার পড়ে গেছিলাম, প্রায় পড়ে যাওয়ার দেখ নিচে একবারে নিচে, কিন্তু কে আমাকে আটকে দিল আমি জানি না, অনেকবার। যাই হোক, এ ধরনের কথা পরীক্ষিত মহারাজ সুখদেব গোস্বামীর কাছে করছেন। গুরুদেব বড় আশ্চর্য লাগে যে শঙ্কর ল্যাংটো, তার কিছুই রাখে না, সংসারে মশনে থাকে, তাকে ভজন করে লোকে টাকা পয়সা সব লুটে নিচ্ছে, আর কৃষ্ণ অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তাকে যারা ভজন করে প্রায় দেখা যায় ল্যাংটো, কফিন ফবিন পরে কিছু কিছু নাই তাদের, এটা কেন হয় বলে মহারাজ বড় আশ্চর্য ব্যাপার। জগতের লোক বলবে ধনং দেহি জনং দেহি দিশো জহি এসব বলবে, কিন্তু বৈষ্ণব কী বলবে? হে ভগবান তুমি আমার সব নিয়ে নাও, আমার যে কাপড়টা এটাও নিয়ে নাও, তুমি আমার কিছু লাগবে না, আমাকে খালি তোমাকে দাও, বোঝা গেল? ভগবান আমার কিছুই লাগবে না, আমাকে কেবল তোমাকে দাও, এই ভাবটা বৈষ্ণবের। আর জগতের লোকের খালি লুটে নেওয়ার, জগতের লোকের খালি লুটে নেওয়ার ভাবনা, এটা যত বেশি করে নিতে ততই তো সুবিধে, আরে বোকা লুটে নে বেশি করে, আরে লুটে কতদিন নিবি, তারপর তো ঘাটে যেতে হবেই, তখন কোথায় যাবি? এখন প্রশ্ন হলো পরীক্ষিত মহারাজ এই একটা সুন্দর প্রশ্ন করেছেন, বলে তাই তো। সুখদেব গোস্বামী এখন তার উত্তর দিচ্ছেন, হে রাজন, যারা কৃষ্ণ ভজন করে বাস্তবিক তারা এই জগতের কোনো নয়, আর হরি যার ভজন করে তিনিও অপ্রাকৃত জগৎ, বোঝা গেল? আমি একটু আগেই বলছিলাম না, অ্যাবসিলুটের কথা বলতে গেলে অ্যাবসিলুট প্ল্যাটফর্মে যেতে হয়, বলছিলাম কেন? অর্থাৎ বৈকুণ্ঠের কথা বলতে গেলে বৈকুণ্ঠের মানুষ ছাড়া জগতের লোক বলতে পারে, কিছু লেকচার হয়ে যাবে, ভাষণ হয়ে যাবে, হরিকথা হবে না, সেটা তার লোকের মঙ্গল হবে না। সেখানে পরীক্ষিত মহারাজের কাছে সুখদেব গোস্বামী বলছেন, রাজন, এই যে জগতের লোক বিভিন্ন দেবদেবতার পূজা করে, এই দেবদেবতাগুলো সব এই জগতের, এই জগতের তারা, কিন্তু হরি কিন্তু এই জগতের নয়, তাই নয়? হ্যাঁ, হরির এই জগতের নয়। তাহলে কি বলছেন গুরুদেব শিষ্যকে, পরীক্ষিত মহারাজকে বলছেন, হে রাজন, হরির হি নির্গুণ সাক্ষাৎ পুরুষ প্রকৃতে পারহা, হরি কোনো এই জগতের বস্তু নয় যে বাজারে গিয়ে কিনে আনবে, প্রকৃতির পরে, সে ব্রহ্মা তার লোক ব্রহ্মলোক সে কাটিয়ে বিরজা পড়বে অনন্ত জলরাশি চিন্ময় তা কাটিয়ে ব্রহ্ম, এবার ব্রহ্মজ্যোতি পড়বে সেটা কাটিয়ে এবার ওটো সদাশিব লোক, তারপর কাটিয়ে বৈকুণ্ঠ, তার এই তারপর বৈকুণ্ঠে নারায়ণ বা বিষ্ণুকে পাবে, আর তারও ওপরে গেলে কোথায় কৃষ্ণ, আবার কৃষ্ণের ওপর তিনটা প্রকোষ্ঠ আছে, তা একটা দ্বারিকা, একটা মথুরা, একটা বৃন্দাবন, বৃন্দাবন একেবারে বৃন্দাবন একটা গোপন স্থান, গোপন মানে একটা গুপ্ত স্থান। এই সম্বন্ধে শুনতে থাকবেন হরিকথা, বাংলাগুলো অন্তত শুনুন, তাহলেও বুঝবেন, অনেকবার বলা হয়েছে এই বৈকুণ্ঠধাম গোলকধাম একটা পদ্ম ফুলের মতো, এরকম তার গোলকধামের একদম অন্তঃকরণে গোলা এটা যেটা যেটা পদ্মফুলের পাঁপড়ি সেইটা হলো বৃন্দাবন, একবার অন্তঃকরণ, তার বাইরেরটা একটু মথুরা, তার আরও বাইরেরটা এটা হলো দ্বারকা, আরও বাইরে সেটা হলো কৃষ্ণ যা লীলা করেন সেই লীলার অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট, বোঝা গেল? কেউ যদি বই পড়ে তা জানে তো পরিশিষ্টে কী কী থাকে, থাকে না কোনো সাধারণ কী হলো, হ্যাঁ বলে না, পরিশিষ্ট থাকে তো, অ্যাপেন্ডিক্স বলা হয় ওটাকে ইংরেজিতে, তাহলে ওই পরিশিষ্ট অর্থাৎ সারা বইটা যে কী আছে তার যে সারাংশ ওই পরিশিষ্টে থাকে, সেরকম কৃষ্ণ তার লীলাতে কী কী বলতে চেয়েছেন, কী কী করতে চেয়েছেন সাধারণ মূর্খ মানুষগুলো কিছু বুঝল না, তখন কী করলেন, শ্বেতদ্বীপ এই গোলক বৃন্দাবনের অন্তর্গত বাইরের দিকে একটা গোল শ্বেতদ্বীপ আছে, সেই শ্বেতদ্বীপটাকে গোলকও বলা যায় একই, খালি বাইরের পাঁপড়িতে রয়েছেন গৌরাঙ্গের লীলা, অর্থাৎ গৌরলীলা নিত্য, কৃষ্ণলীলাও নিত্য, এ কোনো আজকে হলো কালকে মরে গেল না, এ নিত্য,
আর এই গৌরাঙ্গের লীলাটা ওখানে নবদ্বীপ ধাম ওইখানে রয়েছে, ওখান থেকে চলে আসেন এই নবদ্বীপ, ওখান থেকে নবদ্বীপ আসেন, ওখান থেকে বৃন্দাবন আসেন। আর আসবার পরে তো ওখানে খালি হয়ে যায় বৃন্দাবন, বল ওটা বৈকুণ্ঠ জগতের কথা। বৈকুণ্ঠ জগতের মানে হলো যেখানে কোনো অভাব নাই, বোঝা গেল না? এখানে যদি কাউকে বলা হয় তোমার 5 লিটার দুধ আছে, তুমি আমাকে 1 লিটার দাও, তাহলে 5 লিটার থেকে যদি 1 লিটার গেল আমার পড়ে রইলো কত, 4 লিটার। কিন্তু বৈকুণ্ঠ জগৎ ও ধরনের বস্তু নয়, এই খুপড়ি, এখানে মধ্যে কিছু গোবর পোড়া আছে আমাদের, এটা দিয়ে বোঝা যাবে না। ওখান থেকে যদি গোবর্ধন চলে আসে গিরিরাজ, ওখান থেকে বৃন্দাবন চলে আসে, বৃন্দাবন ওখানেই থাকে, বলে আবার কী কথা, আমি তো শুনিনি কোনোদিন, নতুন কথা শুনছি। আর শুনেছেন নতুন কথা, কেন চিরকাল অখাদ্য কুখাদ্য শুনেছেন, তাই আপনাদের কপাল মন্দ। উপনিষদে বলাই আছে, একটু বুদ্ধি থাকলে লোকে জানতে পারে, উপনিষদে বলা নেই। ঈশোপনিষদে পূর্ণস্ব পূর্ণ মাদায় পূর্ণ মেব অবশিষ্যতে, শোনেননি কে কোনোদিন? পূর্ণস্ব পূর্ণ মাদায় পূর্ণ মেব অবশিষ্ট, পূর্ণ বস্তুর সংজ্ঞা হলো এই, পূর্ণ থেকে পূর্ণ বেরিয়ে গেলে পূর্ণই থাকে, বলি আবার কি। হ্যাঁ, এখনও জড়জগতের এই গুমূতের চিন্তায় আমরা রয়েছি, অপ্রাকৃতিক জগতের কথা যখন কানে ঢুকবে তখন ভেতরটা একেবারে নড়ে যাবে, বলেন কি। মানে হ্যাঁ, ওখান থেকে গোবর্ধন যদি চলে আসে বৃন্দাবন ধাম, আবার গোবর্ধন এখানেও আছে ওখানেও থাকবে, বৃন্দাবন ধাম ওখান থেকে এসছেন জগতে, যেখানে যেখানে দরকার পড়ে আবার ওখানে থাকেন, মূলে তো থাকবেন, নবদ্বীপ ধাম মূলেতে আছেন, এখানেও আছেন, জগৎকে কৃপা করবার জন্য অবতীর্ণ হয়েছেন। এই জন্যই তো মহাদেব বলেছেন না পার্বতীকে, পার্বতী যে নবদ্বীপ আর এই গৌরাঙ্গের সম্বন্ধে আর একটু কিছু বলুন আমাকে আপনি দয়া করে। তখন শঙ্কর ভগবান বলছেন যে দেখো দেবী, জং এব রাধিকা কৃষ্ণ স এব গৌর বিগ্রহা, যাকে তুমি রাধাকৃষ্ণ বলে জানো তিনিই গৌর, তাই নাকি? বলে হ্যাঁ, যিনি রাধাকৃষ্ণ তিনি মিলিত রূপে গৌর রূপে রয়েছে, গৌরা, গোবিন্দ এবং রাধিকা দুটো শব্দ নিয়ে গৌরা হয়েছে। এই জন্য মহাদেব পার্বতীকে বলছেন জং এব রাধিকা কৃষ্ণ স এব গৌর বিগ্রহা, আর যচ্চ বৃন্দাবনম দেবী নবদ্বীপঞ্চ তৎশুভম, যাকে তুমি রাধা গোবিন্দ বলে জানো তিনি মিলিত রূপে গৌর একই, আর যাকে তুমি নবদ্বীপ ধাম বলে জানো সেই বৃন্দাবন একই গুপ্ত বৃন্দাবন। কালে এবার রহস্যগুলো বুঝতে পারছেন কীরকম অবস্থায় আপনাদের উন্নীত হতে হবে। আমি কখনোই আপনাদের ঠকাবার জন্য আসি নাই যে আপনাদের কিছু ঠকিয়ে দিয়ে একটু মিথ্যে বলে দিয়ে চলে গেলাম, কাউর ক্ষমতা নেই আমার এই কথাগুলোকে একটাও মিথ্যে প্রমাণ করতে পারেন, কারণ সাহস কাউর নাই পুরো পৃথিবীতে। সমস্ত কথাগুলোই আমি গৌড়ীয় মঠের প্রাকৃত সত্য কথাগুলো আপনাদের কাছে বলেছি নিঃস্বার্থভাবে। মূর্খ লোক বুঝতে পারে না যে কতটা নিঃস্বার্থভাবে আমি নিজের জীবনকে বিপন্ন করে এই কথাগুলো বলছি, আর যারা আপনাদের মিষ্টি কথা বলে বোঝাবার চেষ্টা করছে তারা তো সব কিছু পাবে, তাদের তো স্যাক্রিফাইস কিছু নাই। আমি তো আমার জীবনটা প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর গৌরাঙ্গের জন্য দিয়ে রেখেছি, আমার মরে বেলেও বা কী, আর বেঁচে থাকলেই বা কী, কোনো আশা কাঙ্ক্ষা নাই। সেই জন্যই হয়তো এই কথাগুলো বলবার আমি চেষ্টা করলাম, আপনারা আমায় ক্ষমা করে নেবেন যদি কিছু ভুল বলে থাকি। আর জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমে শুনতে পারলেন, সেখানে যা সব অনন্ত ব্রহ্মাণ্ড ডাকছি, কৃষ্ণ আমাদের কৃপা করো, আমাদের কোনো রাস্তা নাই, যার করুণা কটাক্ষ ছাড়া আমাদের কোনো রাস্তাই নাই, তাকে পাওয়ার জন্য যদি চেষ্টা আপনার থাকে তাহলে অবশ্যই এক বাস্তব সাধুর কাছে গিয়ে, যিনি এইসব রহস্য জানেন, শুধু জানেন না এইসব রহস্যতে সুপ্রতিষ্ঠিত, তত্ত্ববিজ্ঞান খালি মুখে বলেন না, ইনি নিজে প্রতিষ্ঠিত, সব অনুভব করতে পারেন, তাদের কাছে এইসব অনুভবের কথা শুনতে হবে, নচেত খালি গল্প শুনলে কোনো লাভ হবে না। যাই হোক, আপনাদের কাছে আজকে এখানেই বিশ্রাম নিতে চাই আজকে, কারণ আমার কোনো ক্লান্তি নেই, আমি আরও 2 ঘন্টা বলে দিতে পারি কিন্তু আপনারা শ্রবণ করে হজম করতে পারবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কাছে আপনারা সেই প্রশ্ন রাখতে পারেন। আর কী শ্লোক দিয়ে আমি শুরু করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই শ্লোকটা মনে রাখবেন এবং আনন্দে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দের গুণগান করবেন। সংসার সিন্ধু উত্তরণে হৃদয়ম যদি সাদ সংকীর্তনামৃতরসে রমতে মনোশ্চে প্রেমাম বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি
চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম বাঞ্ছা কল্পত রোষে কৃপা সিন্ধু বিবেচ পতিতানং পাবন বৈষ্ণব্যো নমো নম। কিছু প্রশ্ন করবেন বাবা? কিছু প্রশ্ন আছে? কিন্তু প্রশ্ন করতে গেলে যোগ্যতা চাই, মূর্খের মতো প্রশ্ন করলে কিন্তু আমি কি ছুঁড়ে ফেলে দেবো? মানে প্রশ্ন করতে গেলেও যোগ্যতা চাই, ভাট একটা পাগলের মতো প্রশ্ন করে হবে না। বলুন কি প্রশ্ন? সুখদেব গোস্বামী গুরুদেব তো, গুরুদেবের কাজ করেন তো। এই যে আমাদের ব্যাসদেব গোস্বামী তাকে যে ভাগবত তত্ত্ব দিলেন তিনি একরকম, আবার পরবর্তীকালে ব্যাসদেব গোস্বামী তাকে জনক মহারাজের কাছে পাঠিয়েছিলেন। জনক মহারাজ বাইরের দৃষ্টিতে সংসারী এবং রাজা, তথাপি এত বড় ব্যক্তিত্ব যার কাছে মনিঋষিয়া গিয়ে উপদেশ, বোঝা গেল কি বললাম? ইচ্ছে করে পাঠিয়েছেন ব্যাসজি, কেন জগতের লোক বদনাম করতে পারে, নিজের ছেলেটাকে ভাগবত তত্ত্ববিজ্ঞান দিয়ে দিলে হ্যাঁ বদনাম দেবে, তাই জন্য ইচ্ছে করে পাঠালেন কার কাছে? জনক রাজের কাছে। জনক রাজের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আয়, তাহলে লোকের মুখ বন্ধ হয়ে যাবে, তাই লোকে বলবে নিজের ছেলেটাকে ভগবত তত্ত্ব শেখাল আর কাউকে পেল না, মিথ্যে কথা বলবে। কিন্তু আসলেই সুখদেব গোস্বামীর মতো এত যোগ্যতা, এরকম আধার, আমি আপনাকে অমৃত দেব, আপনার তো পাত্র দরকার, বোঝা গেল না? আমি আপনাকে 5 লিটার দুধ দেবো বলে আমার কাছে তো কিছু নেই, তাহলে কী করে নেবে? বোঝা গেল কি বললাম? কোনো কাউকে আমি কিছু দিতে চাই তার তো পাত্র থাকা চাই, পাত্র নাহলে কিসে নেবে? সেরকম সুখদেব গোস্বামীর এত বড়ো পাত্র ছিল পরমাংশ, যে ব্যাসদেব গোস্বামী লাস্টে মাথা নিচু করেছেন, যখন হরিকথা বলবার জন্য তিনি আসছেন, ব্যাসদেব তার বাবার বাবা পরাশর ধৌম্য সব উঠে দাঁড়িয়েছেন, একটা 16 বছরের ছেলে এসছেন, তাহলে গুরুরূপে দেখছি আমরা কাকে, কাকে দেখছি? ব্যাসদেব। আবার ব্যাসদেব মনে করছেন ইনি আমার গুরু। অপ্রাকৃতিক জগতের কথা, অপ্রাকৃতিক জগতের কথা, জনক মহারাজও কিছু উপদেশ করেছেন ওনাকে, তাহলে গুরু। কিন্তু বাস্তবিক সুখদেবের রহস্যটা কি কেউ কিছু জানে? কিছু সহজে আমাদের কিছু শুনে বেড়ায়, কিছু জানে না। সুখদেব গোস্বামী কে আসলে? কে? নন্দনন্দম কৃষ্ণস্তু স্বয়ং সুকহা। সুখদেব গোস্বামী কৃষ্ণ সুখরূপে এসছেন লেখা আছে, কে পরে কে জানে, কার কাছে শোনে এরা নরকে যাওয়ার জন্য? নন্দনন্দন কৃষ্ণ সাক্ষাৎ সুখ, সুখদেব এই রূপে, সুখদেব রূপে এসছেন, বোঝা গেল কি বললাম? কেউ জানে না এসব কথা। ভালো জায়গায় শুনুন, কীর্তন করতে গেলে ভালো করে কাতর ভয় ভগবানের কাছে, নিত্যানন্দের কাছে প্রার্থনা, নালে ওই নিত্যানন্দ তুলবে একটা এরকমভাবে আছাড় মারবে। বলরামের কথা, আমার কথা নয়, দুর্যোধনকে বলেছিলেন। দুর্যোধন যখন অহংকার প্রকাশ করেছিল, বেটা তোকে আমি শিক্ষা দিলাম আর তুই আজকে অহংকার করে বলছিস যাদবরা কে, কৃষ্ণ কোথা থেকে এলো, এসব গালাগাল দিচ্ছিস, হ্যাঁ জানিস না আমি কে, তুলে আচার মেরে দেবো, পুরো পুরো হস্তিনাপুর থেকে একবার তুলে জলে ফেলে দেবে। বলরাম রেগে গেছেন, তখন কাঁদতে কাঁদতে এসছো, ক্ষমা করুন ক্ষমা করুন, আরে একটু আগে গালাগাল দিচ্ছিলে, যাদব কে, যাদব বংশ কে, কৃষ্ণ কে, হ্যাঁ বড় সস্তা কথা বলছিলে। ওই জন্য বলরামজি মহারাজের একটা কথা মনে রাখতে হবে, সেটা কি? বলরাম নিজে বলেছেন, এই যে পশু নাং লগুড়ো যথা, যারা পশু তাদেরকে লাঠি মারতে হবে, তারা কথা শুনবে না, বলরামের কথা আমার কথা না। পশু নাম লগুড়ো যথা, একটা পশুকে যত বল শুনবে না। গুরুপাদমন বলতেন কুকুরের লেজ ব্যাকা থাকে বাবা, যত ঘি দিয়ে সোজা করো আবার ঘি দিয়ে সোজা করো, কোনো দিন সমাধান হবে না। যারা নিজে চায় ভালো হতে তারা হবে, যারা হবে না মরুক, আমি কি করব, আমার কিছু করার নেই। যাকগে এই পর্যন্ত থাকলো।